पश्चिम बांगला आज के जो स्टॉक दुकान देखिए जहाँ स्टॉक आज मैं दुकान चारों दिखे चारों कोना कोनो कोना बाकी नहीं जेखने किछु राखब माने दुकान भितरे पर्यंत आमाके नीचे टाइल्स फोन लगाते हो दुकाने बाहरे एक देखो दुकान बाहरे आमाके बाहरे रखते हो फोन माने स्टॉकटा किरकम स्टॉक नहीं आसछि किरकम प्रोडक्ट नहीं आसछि और कतटा स्टॉक माने आपनि शुधु मॉडल घुरबे जे कटा फोन आछे फाटाफाटी कन्डिशन आईफोन आशा करी भैरकपुर मध्य जी प्रोडक्ट जी कंडिशन हमें दी क्यों दीते आज के जो वीडियो अपनी आज के आनी देखें यटाते क्योंकि आज के दुर्दान्त अफर थको कमेंटर मध्य आज के दीची वोट पश्चिम बांगला अब क्यों दे फर्स्ट जो विनर थको कमेंटर मध्य सीरीज सेवन मास्टर कॉपी फर्स्ट जो कमेंट विनर हो से हमारे पा एक कलिंग स्मार्ट वॉच सीरीज सेवन आईफोनर मास्टर कॉपी और सेकेंड पाँच जन सेकेंड पाँच जन आबार अफर आज है दो नम्बर दिए छय नम्बर अब्दि जो कमेंट विनर थको एयरपोर्ट्स प्रो आबार फ्री एकदम कमेंट कर ले फ्री और लास्ट जो दस जन थको तरज थको एक हाथ रिस्ट वॉच एकदम फ्री थको एयरपोर्ट्स प्रो फर्स्ट विनर देखा जा नाम एस एम गेमिंग नमस्कार नमस्कार बंधुरा आमी राज बैरकपुर जंक्शन थेके आबार आपनादेर मध्ये आज के चले आसलाम आपनादेर काछे आसा कारण एकटाई जे स्टॉक अपडेट लास्ट वीडियो भाई चैनेले गेछिलो प्रिंस ब्लॉगिंगे एतो भालो रिसपन्स पेयेछि एतो भालो रिसपन्स पेयेछि माने काली पूजार आगे आमाके दुबार वीडियो करते होयेछे काली पूजार आगे आपनी एतो भालो आशा दियेछेन माने आमी मुखे बोले बुझाते पारबो ना आमाके दुबार वीडियो करते होलो दुबारई जेरकम स्टॉक माने शेष होयेछे अत ताड़ाताड़ी और आपनारा जेभाबे आसछेन और सबथेके मेन जे कमेंट करेछेन एतगुलो लोकजन मैंने खूब ही भलो लागल और आबार आमरा आज के अफर निये आसछि नतून करे अफर निये आसछि और आज के सबथेके आगे भाई के बोलबो एकटु स्टकटा देखाते मेन होच्छे आज के स्टक दोकाने कोनो एकटा कोना बाकी नाई जेखाने फोन नाई माने किच्छु राखार जायगा नाई एकटा सिगरेटर पैकेट कोथाय राखबो सेई जायगा नाई और नीचेटाओ देखिये दाओ शुधु माटिटा बाकी रयेछे माटिटा बाकी रयेछे ओटाओ भरे दिच्छि आमि एकटु पोरे भिडियो होते होते ओटाओ भरे देबो आमि समस्या नाई और आज के मेन कारण जेटा होच्छे आगेर भिडियोते आमि बोलेछिलाम आगेर भिडियोते किभाबे करेछिलाम तखन कलिंग स्मार्ट वॉच दियेछिलाम रिस्ट वॉच दियेछिलाम तखन आमि बोलेछिलाम पश्चिम बांगला एरकम अफर केउ देयनि जेई अफारटा आमि देबो और सेटा आमि दियेछि काली पूजार आगे कस्टमर के सेट केनार साथे आईफोन बा एंड्रॉइडर साथे और ओई भिडियोते आपनारा जारा जारा कमेंट करेछेन तादेर जन्य आज के गिवअवे चले आसछे एयरपोर्ट्स प्रो एयरपोर्ट्स प्रो पाँच जन आज के पाबेन जेटा आमि आगे भिडियोते कथा दियेछिलाम और कुड़ी जन लोक पाबे रिस्ट वॉच हाथेर घड़ी कुड़ी जन जारा कमेंट करेछेन माने टोटाल पचिश जन आज के आमार काछ थेके गिफ्ट पाबेन पाँच जन एयरपोर्ट्स प्रो और कुड़ी जन रिस्ट वॉच और सेकेंड वीडियो माने आज के जो वीडियो अपनी आज के आनी देखें यटाते क्योंकि आज के दुर्दान्त अफर थको कमेंटर मध्य आज के दीची वोट पश्चिम बांगला आज अब्दि क्यों दे आज के आर सेम कथा पश्चिम बांगला आज अब्दि क्यों दे और मध्य हमें टोटाल षोलो जन विनर थको षोलो जन विनर मध्य फर्स्ट जो विनर थको कमेंटर मध्य सीरीज सेवन मास्टर कॉपी सीरीज सेवेनर मास्टर कॉपी क्योंकि हमें उच्चारण कर सीरीज सेवेनर मास्टर कॉपी फर्स्ट कॉपी ना मास्टर कॉपी मार्केटे किनते जाबेन 5000 6000 7000 जे रकम खुशी दाम निते पारे फर्स्ट जे कमेंट विनर होबे से आमार काछ थेके पाबे एकटा कलिंग स्मार्ट वॉच सीरीज सेवेन आईफोनर मास्टर कॉपी और सेकेंड पाँच जन सेकेंड पाँच जनेर जन्य आबार एई अफारटा आछे दो नम्बर दिए छय नम्बर अब्दि जे कमेंट विनर थाकबे एयरपोर्ट्स प्रो आबार फ्री एकदम कमेंट करले फ्री और लास्ट जे दस जन थाकबे तादेर जन्य थाकबे एकटा हाथे रिस्ट वॉच एकदम फ्री थाकबे प्लस एंड्रॉइडर साथे आज के अफर होते चले जो एंड्रॉइड आपनी किनबें प्रत्येक एंड्रॉइड फोन साथे किछु ना किछु एकटा सरप्राइज गिफ्ट थाकबे एंड्रॉइडर साथे और जो आईफोन किनबें आपनी आईफोन साथे ये मुहूर्त अफर चलछे एयरपोर्ट्स प्रो एकदम फ्री एयरपोर्ट्स प्रो एकदम फ्री और जेटा आमादेर ओपन बक्स कैटेगरी सब समय चले आज के आईफोन देखुन सब लागिए दीजिए सामने
প্রচুর স্টক, আইফোন স্টক আমার কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন, এটা না আমি ভিডিওতে দেখালাম এক পিস দু পিস আসার পরে কিন্তু পাবো না। হ্যাঁ কিন্তু 11, 12, 13 এই তিনটে মডেল আমি ভিডিওতে বলে দিচ্ছি, কোনো দোকানদার বলবে না, এই মুহূর্তে প্রচুর ক্রাইসিস। 11 সিরিজ, 12 সিরিজ আর 13 সিরিজ এই তিনটে সিরিজে প্রচুর ক্রাইসিস আছে, মানে হচ্ছে ব্যবস্থা কিন্তু আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে, মানে ইউজ স্টক হচ্ছে না, ওই যে 20 পিস, 30 পিস, 40 পিস আনবো সেইভাবে প্রোডাক্ট আনতে পারছে না, তার জন্য এক্সট্রিমলি সরি। আর অ্যান্ড্রয়েডে রয়েছে আইফোনে ওপেন বক্স কাটিয়ে দিলাম, 20 ওয়াট চার্জার আমাদের চলে অফারে, সেটা এখনও চালু আছে। এবার সবাই বলবে যে দাদা এবার অফার কিসের জন্য দেওয়া হচ্ছে, এবার আমি নিজেও বুঝতে পারছিলাম না যে অফার তো দিতে হবে কাস্টমারকে কিসের জন্য, তো প্রিন্স ভাই আমার বললো না দাদা কিছু একটা অফার করতে হবে। এবার কোনো পুজো নাই, সব পুজো শেষ হয়েছে, কিন্তু এই মাসে নভেম্বর মাসে আমার বার্থডে, এই বার্থডের জন্যই ভেবে নিন আমি এটা অফারটা দিলাম। একদম থ্যাংক ইউ। তো আজকে আমরা বেশি দেরি না করে এবার অ্যাড্রেসটা বলে দিই, ব্যারাকপুর মিনি মার্কেট, আমার শপের নাম হচ্ছে ব্যারাকপুর জাংশন, যারা যারা আমার দোকানে এসেছেন তারা জানে আমার নাম রাজ, শপের নাম ব্যারাকপুর জাংশন, ব্যারাকপুর মিনি মার্কেট, শপ নম্বর A13 A13। আপনি যখনই ব্যারাকপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, শিয়ালদা বনগা লাইন দিয়ে আসছেন আপনি এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, বেরোবেন আপনি এইদিকে রানাঘাট মুর্শিদাবাদ মালদা হাজারদুয়ারি এই দিক থেকে আসছেন আলগোলা দিক থেকে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই জাস্ট ফার্স্ট পাটা বাইরে রাখবেন, আপনি দেখবেন বাঁ হাতে একটা গাছতলায় অটো স্ট্যান্ড আছে, ওই অটো স্ট্যান্ডের সামনে আসবেন, মাথা তুলে দেখবেন সামনে বড় করে গেটের উপরে একটা বড় করে বোর্ড লাগানো আছে, সেই বোর্ডে লেখা রয়েছে ব্যারাকপুর জাংশন সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান রাজদার দোকান শপ নম্বর A13। ওই ভিতরে ঢুকে আপনি কাউকে জিজ্ঞেস করবেন রাজদার দোকান কোথায় আছে আপনাকে বলে দেবে। আর কোনো অসুবিধা হলে আমাকে কল করবেন, সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের কলিং ফ্যাসিলিটি 100% অ্যাক্টিভেট আছে, কোনো কাস্টমার এটা বলতে পারবে যে আমাদের এখানে ফোন রিসিভ করা হয় না, কল ব্যাক করি আমরা যদি ব্যস্ত থাকি, গাড়ি চালাচ্ছি খাওয়া দাওয়া করছি কাস্টমারে খুব ব্যস্ত আছি, আমরা ঠিক আধ ঘন্টা 10 মিনিট 15 মিনিট পরে আমরা ঠিক কল করি ওখানে। আর যারা আমার দোকানে আগে এসেছে তারাও কিন্তু এই জিনিস জানে, কিন্তু আমি তাও আবার একবার বলছি ভিডিওটা বড় হয় সবসময় চেষ্টা করি, ছোটো ভিডিও করি কিন্তু কথাও আমি একটু বেশি বলতে ভালোবাসি। যারা দোকানে এসেছেন তারা জানে যে রাজদা কীরকম মানে কথা বলে বা প্রোডাক্ট দেখা, মানে সবসময় কথা বলতে থাকি কাস্টমারের সাথে। আর কোনোরকম অসুবিধা হলে আমি একটা জিনিস আগে বলবো, নাম্বার দুটোই সেভ করবেন সবসময়, আমার দুটো নাম্বারই সেভ করবেন, একটা ফোন নাম্বার আমার, একটা ছোটো ভাইয়ের নাম্বার আছে, আমি কল রিসিভ করতে পারছি না, ছোটো ভাই রিসিভ করবে আপনার ফোনটা। ফোন নাম্বারটা বলে দিই 8013-724242-9875-68-5646। আরেকবার বলি 8013-724242-9875-68-5646। তো আজকে হ্যাঁ ঠান্ডা লেগেছে, কালী পুজো ছিল পাড়ায়, দু চার দিন আমি একটু এনজয় করেছি, একটু খেয়ে নিয়েছি, ঠান্ডা লেগেছে একটু বেশি হয়ে গেছিলো। আর অফার যেটা আছে অফার কিন্তু রানিং চালু আছে, ঠিক আছে, প্রত্যেকটা পিসের উপরে আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি অফার পাবেন, অ্যান্ড্রয়েডে আলাদা অফার আছে এটাই বলে দিই আমি, অ্যান্ড্রয়েডে সারপ্রাইজ গিফট আছে আর আইফোনের সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি আছে আইফোন কিনলে। তাহলে এবার বেশি দেরি না করে আমরা আগেবার যেই ভাইরা এয়ারপডস প্রো ফ্রি পেয়েছে তাদেরকে আমরা কমেন্টে র্যান্ডামলি সিলেক্ট করব, আর সেটা একদম সামনে থাকবে, কোনো এডিট ভিডিও থাকবে না, এই যে ঘড়ি নিয়ে গেছে, কমেন্টও করেছে এক দুজন, ওই যে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, আচ্ছা প্রিন্স একটু লক্ষ্য রাখবে, মানে আমি কাউন্টিংটা অনেক সময় চারিদিকে মাইন্ড থাকে তো ভুলে যাই, টোটাল 20 জন আমাদের এই ভিডিও থেকে সিলেক্ট হবে, 25 জন, 5 জন আমাদের ফার্স্ট, 5 জন থাকবে এয়ারপোর্টস প্রো, 5 জন থাকবে এয়ারপোর্ট প্রো আর 20 জন থাকবে রিস্ট ওয়াচ, তাড়াতাড়ি করে করবো একদম। তো ফার্স্ট আমাদের নেট স্লো নাকি, স্লো নেটটা স্লো আছে, ফার্স্ট উইনার কি হয় এয়ারপোর্টস প্রো ফার্স্ট উইনার, দেখা যাক কি নাম আছে, এস এম গেমিং, কি লেখা, রাজদা তুমি অনেক কম দামে ফোন দাও, আচ্ছা থ্যাংক ইউ ভাই, এস এম গেমিং তুমি কিন্তু পেয়েছো একটা এয়ারপোর্টস প্রো একদম ফ্রি, ফার্স্ট উইনার তুমি, আর দেরি না করে প্রিন্স এটা স্ক্রিনশট নিয়ে নি, নিয়ে নি, এবার সেকেন্ড পিক আনাদার উইনার, এইবার ফার্স্ট হচ্ছে আকাশ পাঞ্জা, দাদা তোমার ভিডিওগুলো দেখে দেখতে খুব ভালো লাগে, থ্যাংক ইউ আকাশ দাদা,
মুইও পেয়ে গেছে একটা এয়ারপডস একটা এয়ারপডস পুরো একদম ফ্রি থার্ড উইনার অফিসিয়াল রাজেশ 50K আপকে দোকান পে জলদি মিলেঙ্গে দাদা बिल्कुल मिलेंगे अभी मिलने का और एक रीजन भी हो गया हाँ मिलने एक रीजन हो गया है एक रीजन हो गया से एयरपोर्ट फोर फी एट तीन नंबर चला ना एक चार नंबर चार नंबर एम मिस्टर इंटरटेनमेंट टेडी दादा होलसेल देवा है ना दादा होलसेल दिया है ना आपने पे एक एयरपोर्ट प्रो एकदम फ्री लास्ट विनर क्या है देखी एयरपोर्ट प्रो लास्ट विनर এল রাহুল রাহুল দাদা বাংলাদেশ থেকে দেখছি খুব তাড়াতাড়ি যাব ফোন কিনতে ভালোবাসা রইল একদম দাদা ভালোবাসা রইল আর ফোন কিনতে আসবেন অবশ্যই ফোন কিনুন না কিনুন কিন্তু আপনার জন্য থাকলো একটা এয়ারপোর্টস প্রো একদম ফ্রি আমার তরফ থেকে তাহলে এইবার আমরা 20 জন সিলেক্ট করব ওয়াচের জন্য ওয়াচের জন্য ঠিক আছে স্ক্রিনশট নেব আর ফটাফট করে কমপ্লিট করব শুধু গুনতে হবে কমেন্ট আর পড়ছি না তাও কুল সাইড দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে আমি জলদি তোমার দোকানে আসছি এক কুল সাইড তুমি পেয়েছো এবার আর লেট করছি না একটা রিস্ট ওয়াচ পেয়েছো বিপ্লব হোসেন দাদা বাংলাদেশ থেকে দেওয়ার সুবিধা আছে না দাদা বাংলাদেশ দিয়ে সুবিধা নাই থার্ড উইনার ভিডিও মাস্টার দাদা পোকো এক্স থ্রি পুরোটা দাম কত ফোর্থ উইনার মেঘরাজ খান নাইস মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আপনারা সবাই পেয়ে গেছেন রিস্ট ওয়াচ দোকানে এসে কালেক্ট করে নেবেন কত নম্বর এটা এটা গুণা 6 এটা 7 হবে এটা 7 হবে সত্যি দাদা তোমার কোনো তুলনা নাই সুপার থ্যাংক ইউ 8 নম্বর উইনার দাদা আমি কি পাবো না পাবো না আমি পেয়ে গেছো তুমি একটা রিস্ট ওয়াচ এইবার তুমি পেয়ে গেছো কমেন্টের মধ্যে একটা রিস্ট ওয়াচ সুমন দাস তুমি অবশ্যই কিন্তু আমার দোকানে আসবে কমেন্টটাও সুন্দর ছিল এবার 11 নম্বর না একদম 11 নম্বর সাহিল অফিসিয়াল ইএমআই अवेलेबल নো আপনার ক্রেডিট কার্ড থাকলে ইএমআই अवेलेबल আছে ওকে 12 নম্বর কমেন্ট হাসিবুল খেয়াল নাইস দাদা ওয়ান্ডারফুল কৃষ্ণ পাওয়ার আইফোন এক্সটার প্রাইস আপনি কল করুন আমাকে আমি বলে দিচ্ছি ওকে 13 নম্বর আমি গর্বিত যে আপনার ভিডিও আমি না দাদা এরকম বলবেন না আই লাভ প্রিন্স ব্লগ এন্ড রাজদা বাহ খুব সুন্দর কমেন্ট করেছো তুমি পেয়েছো একটা রিস্ট ওয়াচ স্ট্যাটাস হোসেন চোদ্দ নম্বর দাদা আন্ডার 16 কে ওয়ান প্লাসের কোনো ফোন হবে বিটুন খুব ভালো লাগলো ভিডিও দেখে খুবই কম দামে আছে থ্যাংক ইউ বাপ্পা ঘোষ এবার কত নম্বর বিজনেস 17 নম্বর দাদা ভিও X70 প্রো প্রাইসটা একটু বলবেন ফোন করুন আমি বলে দিচ্ছি 18 নম্বর আপনার হাতে পড়া ঘড়িটি খুলে রাখবেন হ্যাঁ খুলে রাখবেন ও হ্যাঁ একজন করেছিল এরকম কিছু একটা কঙ্কালের মতন লাগে এরকম কিছু বলছিল ঠিক আছে দাদা আপনার কমেন্ট আমার খুবই ভালো লাগলো একটু রোগা রোগা আছি তো ঘড়ি পরার খুব শখ আমার প্রশান্ত সরকার আপনি একটা রিস্ট ওয়াচ পেয়েছেন অবশ্যই আসবেন আমার দোকানে রিস্ট ওয়াচটা নিতে লাভ ইউ সুবেদীপ পাল লাভ ইউ টু দাদা 20 জন হয়েছে না 19 জন লাস্ট না চলো 21 জন হয়ে গেলে কোনো সমস্যা নেই যদি বেশি হয়ে থাকে শুনবো না থ্যাংকস দাদা সৌমেন বুনিয়া ওকে তাহলে আজকেরটা এখানে হয়ে গেছে কমপ্লিট তাহলে আমি আবার বলবো বন্ধুদেরকে যারা আমার ভিডিও দেখেন যারা আমাকে ভালোবাসেন যাদের আমার
ভিডিও দেখে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একবার কমেন্ট করবেন। আর আমি যেরকম সবসময় বলি অন্তত একবার আমার দোকানে আপনি ভিজিট করুন, এখানে আসুন, কিনতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, কেনাকাটা যে করতেই লাগবে এরকম কোনো ব্যাপার নেই। আরে আসবেন, দুটো গল্প করবো, সাথে চা খাবো, একটু সিগারেট খাবো, এটাই তো ভালোবাসা আছে। ফোন যে আজকে কিনতে হবে, ছ মাস পরে তো হতে পারে দরকার পড়তে পারে, তখন কিনবেন। একবার ব্যারাকপুরে আসুন, আমার দোকানে ভিজিট করুন, দেখুন কীরকম প্রোডাক্ট পাওয়া যায়, কীরকম কোয়ালিটি পাওয়া যায়, কীরকম কন্ডিশন পাওয়া যায়, কীরকম প্রাইসে পাওয়া যায়। আর সবথেকে মেন কথা হচ্ছে ব্যবহারটা কীরকম আমাদের। আর যারা আমার দোকানে আসছেন তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা আমার দোকানে ভিডিও দেখে এসেছেন এর আগে, কেনাকাটা করে গেছেন বা এমনি দেখা করে গেছেন, অন্তত একটা কমেন্ট অবশ্যই করবেন যে আমাদের দোকানে কীরকম কন্ডিশনের ফোন বা প্রোডাক্ট কীরকমভাবে পাওয়া যায়, আর কীরকম প্রাইসে, আর ব্যবহার কীরকম আমাদের, মেন কথা হচ্ছে এটাই। আর আজকের ভিডিওতেও কিন্তু কমেন্টের উপরে যেরকম অফারটা আমি চেঞ্জ করে দিলাম, একদম বাম্পার, ফার্স্ট কমেন্ট একটা মাস্টার কপি কলিং স্মার্ট ওয়াচ, সেকেন্ড 5 জন এয়ারপডস প্রো ফ্রি আওয়ার, আর থার্ড 10 জন রিস্ট ওয়াচ হাতের ঘড়ি, 10 মানে টোটাল 16 জন বন্ধুরা পাচ্ছে আমার কাছ থেকে। একটা কথা আমি অ্যাড করব যে রাজদার ভিডিওতে কোনো কমেন্ট কিন্তু ডিলিট করা না, আপনারা দেখুন। হ্যাঁ একদম একদম, কোনো কমেন্ট ভালো হোক কোনো কমেন্ট, এটাও কিন্তু কোনো খারাপ নেগেটিভ কমেন্ট বলবো না, হতে পারে হাসি করে বলেছেন বা ওনার মনে হলো এই জিনিসটা, যেন আমার হাতে ঘড়িটা একটু ভারী আছে, ঠিক আছে। তা আর বেশি দেরি না করে, আমাদের তো কোনো কমেন্ট ডিলিটই করা হয় না, এটা তো সত্যি কথা। তাহলে আজকে আর কমেন্ট ডিলিট করা লাগেও না, মানে এত ভালো ভালো সবাই কমেন্ট করে, মানে কোনো কথাই নাই, মানে নেগেটিভ একটাও কমেন্ট থাকে না, সব পজিটিভ কমেন্ট থাকে, আমি সব কটা কমেন্ট কিন্তু পড়ি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ভাবেন আমি রিপ্লাই দিচ্ছি না, রিপ্লাই দেওয়ার সময় হয় না, রাত্রিবেলা একটু ঘরে গিয়ে কমেন্টগুলো পড়ি, ভালো লাগে, ঠিক আছে। প্রচুর কোনো ঠিক নেই কখন কী কেরম হবে। তাহলে আজকে ভিডিওটা আরও বড় না করে ফটাফট আমরা স্টার্ট করছি ভিডিওটা। পুরো স্টক রেডি হয়ে গেছে, স্টক আজকে এরকম স্টক মানে রাখার জায়গা নেই, এখানে পুরো ভরে গেছে চারোদিকে, এখানটা ভরে গেছে, ভিতরে ভরে গেছে, বাইরে অবধি লাগাতে হয়েছে, আজকে দোকানের বাইরে স্টক লাগাতে হয়েছে, দোকানের বাইরে যেখানে কাস্টমার দাঁড়ায় সেখানে স্টক লাগাতে হয়েছে। তাহলে আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যেটা অফারে থাকবে স্টার্টিং প্রাইস মাত্র 2000 টাকা, 2000 টাকায় 4G ফোন, অ্যান্ড্রয়েড 4G ফোন 2000 টাকা, 2000 টাকার পরে হচ্ছে 3000 টাকা, 3000। এইগুলো আমি খুললাম না, যেহেতু কম স্টক আছে এইগুলো অফারে আছে, রাখার জায়গা নেই, তাই জন্য আমি সামনে রাখলাম। তারপরে 3500 টাকা MI A3 A37 3, এটা আপনার 2500 টাকা, 3500 টাকা Redmi 5 3800 টাকা, 3i মাত্র 2500 টাকা, Redmi 7 6000 টাকা, MI A2 6000 টাকা, Realme 5i 6700 টাকা, OPPO A52 9500 টাকা, Redmi 9i 6000 টাকা, A7 6000 টাকা, Redmi Note 5 Pro 5500 টাকা, Realme 3 Pro 4500 টাকা মাত্র, Realme 3 Pro মাত্র 4500 টাকা, পুরো পশ্চিমবাংলা রেটের গ্যারেন্টি আছে। Realme 3 4000 টাকা, C2 4000 টাকা, Galaxy J7 Prime 4000 টাকা মাত্র। এইগুলো হচ্ছে 2000 টাকার থেকে স্টার্ট, মোটামুটি আরও কম রেঞ্জের ফোন এইদিকে আছে, আমি সব দেখাবো। এবার বেশি দিন করে স্টার্ট করি, যে ওপোর কালেকশন আছে এইদিকে। আচ্ছা কালেকশন স্টার্ট করার আগে আমি আরেকবার বলে দিই অফারগুলো, কিন্তু না অফারটা তো একটু পরে বলছি আবার। OPPO A16K 8400 টাকা, কয়েকদিনের ফোন, 1.5 মাসের ফোন, 8400 টাকা ইন ওয়ারেন্টি সেট, 4GB 64GB। OPPO A16K 7600 টাকা ইন ওয়ারেন্টি সেট। OPPO A76 6128 12800 টাকা, কয়েকদিনের সেট, ওপেন বক্স ক্যাটেগরি, কন্ডিশন ফাটাফাটি কন্ডিশন, ব্যারাকপুর জাংশন মানে হচ্ছে ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কথা হবে না। OPPO A53 9800 টাকা, 6GB 128GB মাত্র 9800 টাকা, আগের ভিডিও তো আমি এনেছিলাম মনে হয় 10400 টাকা না 10200 টাকা ছিল, এইবার হচ্ছে 9800 টাকা OPPO A53। OPPO A53 আরেকটা 8300 টাকা, এটা এখনও র্যাপিং তোলা হয়নি, কন্ডিশন মানে ফাটাফাটি কন্ডিশন, কোনো কথা হবে কন্ডিশন নিয়ে। OPPO A52 6128 10800 টাকা মাত্র, সুপার মিন্ট কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন, আঙুলে দাগ আছে, যেটা হাতের দাগ, হাত ঘেমে যাচ্ছে তো একটু, ওটার দাগ আছে। তারপর এইদিকে চলে আসি OPPO A5, OPPO A5 দুটো আছে, একটা 6300 একটা 6800 টাকা, 4GB 64GB 464। এই যে OPPO F17
তিনটে কালার হয়, তিনটে কালারই এবার আমার কাছে অ্যাভেলেবল আছে, স্পেশাল এডিশনটাও আছে। চার পিস প্রোডাক্ট এখানে আছে, প্রায় পাঁচ ছ পিস ওয়ার হাউস আছে, মানে দশ বারো পিস আমার কাছে এফ সতেরো, মানে এটা সবসময় ডিমান্ডিং অর্ডার। কন্ডিশনটা আমি বলবো সামনের থেকে দেখাচ্ছি, কন্ডিশনটা মানে যদি কাস্টমার কিনে নিয়ে গিয়ে যদি বলে আমি এখনই ব্র্যান্ড নিউ কিনে নিয়ে আসছি, বাড়ির লোক বলতেই পারবে না যে পুরনো আছে ফোনটা, কারোর বলার ক্ষমতা নেই। এই যে এফ সতেরো সেম ফোন। আচ্ছা এফ সতেরো যেটা আছে, এফ সতেরো মোটামুটি দশ হাজার পাঁচশো দিয়ে স্টার্ট করে বারো হাজার টাকার মধ্যে কমপ্লিট, দশ হাজার টাকা দিয়ে স্টার্ট করে বারো হাজার টাকার মধ্যে, একশো আঠাশ জিবি দশ হাজার টাকা দিয়ে স্টার্ট করে বারো হাজার টাকার মধ্যে থাকবে, এইবার কন্ডিশনের উপরে আর বয়সের উপরে। এবার কাস্টমার বলবে, অনেকজন এখন তো সবাই জানে যে কন্ডিশনের উপরে প্রাইস হয়, আগে তো এরকম কমেন্ট আসতো দাদা সেম মডেল চার পিস আছে চারটে আলাদা আলাদা দাম কেন, কন্ডিশনের উপরে কন্ডিশনের টোটালটাই। এফ ইলেভেন প্রো, এফ ইলেভেন প্রো ন হাজার নশো টাকা, এফ ইলেভেন প্রো ন হাজার নশো টাকা, এফ ইলেভেন মাত্র সাড়ে সাত হাজার টাকা, এফ ইলেভেন একশো আঠাইশ জিবি, চার জিবি ওয়ান টোয়েন্টি এইট জিবি একশো আঠাইশ জিবি, এফ ইলেভেন ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা না, মাত্র সাড়ে সাত হাজার টাকা একশো আঠাইশ জিবি, পুরো পশ্চিমবাংলার এটার গ্যারেন্টি আছে, পুরো পশ্চিমবাংলা প্রাইসে। ওপো এফ টোয়েন্টি ওয়ান প্রো, ওপো এফ টোয়েন্টি ওয়ান প্রো ফাইভ জি, এটা ফাইভ জিটা আছে, ফোর জিটা এখন নাই, ফোর জিটাও ভিডিও আপলোড হওয়া পর্যন্ত চলে আসবে, এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা মাত্র, মাত্র সতেরো হাজার টাকা কয়েকদিনের ফোন। ওপো এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, ওপো এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আমার কাছে এখানে দুটো আছে, আরও ওয়ার হাউসে দুটো আছে, আট হাজার পাঁচশো দিয়ে স্টার্ট করে ন হাজার পাঁচশো মধ্যে কমপ্লিট হয়ে যাবে, একশো আঠাশ জিবি, কিন্তু চারটেই একশো আঠাশ জিবি, আট হাজার পাঁচশো দিয়ে শুরু করে ন হাজার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ঠান্ডা লেগেছে। রিয়েলমি এক্স থ্রি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, কন্ডিশনটা দেবো ফাটাফাটি কন্ডিশন, রিয়েলমি এক্স থ্রি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, তেরো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি বারো মাত্র ছ হাজার টাকা, রিয়েলমি সি বারো মাত্র ছ হাজার টাকা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান মাত্র ছ হাজার টাকা, রিয়েলমি সি ওয়ান ছ হাজার টাকা, এটা কম রেঞ্জের ফোন বন্ধুরা। মানে আগে ভিডিওতে আগেবারও আমি রিয়েলমি প্রচুর প্রোডাক্ট এনেছিলাম, তার আগে একটু কম থাকতো, সবাই বলতো দাদা রিয়েলমি প্রোডাক্ট নিয়ে আসো, রিয়েলমি প্রোডাক্ট নিয়ে আসো, এইবার কিন্তু রিয়েলমি প্রোডাক্ট প্রচুর আছে, ওপোর প্রোডাক্ট প্রচুর আছে, ভিভো প্রচুর আছে, রেডমি প্রচুর আছে, ভিভো প্রচুর, মানে ভর্তি, কোনো ব্র্যান্ড একদম কমতি নাই, শুধু আইফোনে ইলেভেন টুয়েলভ থার্টিন যেটা আমি আগে ভিডিওতে বলেছি, এই ভিডিওতে বলছি আইফোন ইলেভেন টুয়েলভ থার্টিন একটু ক্রাইসিসে আছে, খুব কম অ্যাভেলেবল হচ্ছে মার্কেটে, আসছে, এটা নাকি আসছে না, আসছে মানে আগের মতন ইউজ স্টক আসছে না, যে তিরিশ চল্লিশ পিস আমার কাছে অ্যাভেলেবল থাকবে সবাইকে দিতে পারবো, দু চার পিস পাঁচ পিস, দু চার পিস পাঁচ পিস আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। নার্জো ফিফটি এ, নার্জো ফিফটি এ সাড়ে সাত হাজার টাকা মাত্র, নার্জো ফিফটি এ সাড়ে সাত হাজার টাকা। রিয়েলমি সেভেন দুটো আছে আমার কাছে, এগারো এগারো হাজার আটশো টাকা, বারো হাজার তিনশো টাকা, রিয়েলমি সেভেন এগারো হাজার আটশো টাকা, বারো হাজার তিনশো টাকা। নার্জো ফিফটি আই মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, কন্ডিশনটা দেখাও একটু কাছে দিকে, ফিফটি আই পাঁচ হাজার সাতশো টাকা মাত্র, ফিফটি আই নার্জো ফিফটি আই মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। রিয়েলমি নাইন আই, রিয়েলমি নাইন আই মাত্র দশ হাজার টাকা, রিয়েলমি নাইন আই মাত্র দশ হাজার টাকা আছে, আর একটা রিয়েলমি নাইন আই আছে, এটা এগারো হাজার ছশো টাকা, দুটো দিন বয়স তফাৎ আছে, কন্ডিশনের তফাৎ আছে, একটা দশ হাজার টাকা, একটা এগারো হাজার ছশো টাকা, রিয়েলমি নাইন আই। রিয়েলমি নাইন প্রো ফাইভ জি, রিয়েলমি নাইন প্রো ফাইভ জি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, রিয়েলমি নাইন আই এই সরি রিয়েলমি নাইন প্রো ফাইভ জি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আর একটা কম দামের সেট রিয়েলমি টু পাঁচ হাজার পাঁচশো টাকা, রিয়েলমি টু সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র, রিয়েলমি টু এটা কভারে দাগ আছে পিছনে একটু, আর আমার তো প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া হয় যে এই ফোনে কভারে দাগ থাকে বা কোনো কন্ডিশন থাকে সেটা বলে দেওয়া, মানে কোনো কিচ্ছু লুকানো হয় না কাস্টমারের কাছ থেকে, পুরো ট্রান্সপারেন্সি, আর কাস্টমার তো এসেও এখানে দেখছে, যে কাস্টমার আমার দোকানে এসেছে তারা দেখেছে যে কীরকম কন্ডিশন, আর যেটা কন্ডিশন কভারে দাগ বা স্ক্র্যাচ থাকবে সেটা আমরা ভিডিওতে বলে দিই, সেই হিসাবে প্রাইসটাও থাকে কম আর বেশি। রিয়েলমি সিক্স, রিয়েলমি সিক্স হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ফাটাফাটি কন্ডিশন, রিয়েলমি সিক্স দশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি ফাইভ এস ছ হাজার পাঁচশো টাকা মাত্র, এটাতে কভারে দাগ আছে, ছ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সিক্স প্রো কন্ডিশনটা দেখুন, ফাটাফাটি কন্ডিশন, সেই দেখতে কালার। আর ব্যারাকপুর জাংশন মানে তো ফাটাফাটি। রিয়েলমি এক্সটি 9500 টাকা, রিয়েলমি এক্সটি 9500 টাকা, কন্ডিশন ফাটাফাটি। রিয়েলমি 8i 8500 টাকা মাত্র, এটা আমি কন্ডিশনটা দেখাবো। কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ব্যারাকপুর জাংশন মানে হচ্ছে ফাটাফাটি কন্ডিশন। আমি লাস্ট ভিডিওতে দেখলাম যে কাস্টমার যারা কিনে নিয়ে গেছে তারাও কিন্তু বাড়ি যাওয়ার পরে আবার বলছে যে কন্ডিশন মানে রাজদা যেটা বলে কি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন ব্যারাকপুর জাংশন মানে ফাটাফাটি। কাস্টমার আবার সেরকম কমেন্টও করেছে নিয়ে যাওয়ার পরে। রিয়েলমি C15, রিয়েলমি C15 মনে হয় আরেকটা আছে, C11 আছে, রিয়েলমি C15 ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। রিয়েলমি C11 মাত্র 5500 টাকা, ফুল ডিসপ্লে মাত্র 5500 টাকা। কম বাজেট এবার অনেক সেট আছে, কাস্টমাররা বলে দাদা কম বাজেট কম বাজেট কম বাজেট, এইবার কম বাজেটে প্রচুর সেট আছে, সেটের অভাব নেই, এত সেট আছে। রিয়েলমি 3 6000 টাকা, রিয়েলমি 3, রিয়েলমি 3 কিন্তু আগে একটা অফারে দিয়েছি 4000 টাকা, ওটা কিন্তু কন্ডিশন আর ভেরিয়েন্টে তফাৎ আছে, তাই জন্য তফাৎ আছে, 3000 টাকায় দিয়েছি রিয়েলমি 3 একটা। নার্জো 30 প্রো 5G মাত্র 10000 টাকা, নার্জো 30 প্রো 5G মাত্র 10000 টাকা। রিয়েলমি 7i মাত্র 7500 টাকা, রিয়েলমি 7i মাত্র 7500 টাকা, এটা মনে হয় এটাও 128 GB আছে, না 64 GB আছে, 7500 টাকা। আর এই যে ওয়াচ লাগানো আছে যেটা আমাদের, যেটা আমি মাঝখানে স্টার্টিংয়ে বলেছি, যারা যারা কমেন্ট করবে আমার ভিডিওতে, যে ফার্স্ট উইনার থাকবে তার জন্য এই ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা আবার র্যান্ডামলি সিলেক্ট করব, ঠিক আছে, ওখানে উইনার দেবো আমরা, যেরকম আজকে দিয়েছি স্টার্টিংয়ে। যে কাস্টমার ফার্স্ট উইনার হবে তার জন্য থাকবে এই ওয়াচটা একদম ফ্রি, সিরিজ 7 মাস্টার কপি একদম ফ্রি, কলিং স্মার্ট ওয়াচ। আর তারপর 5 জন যারা কমেন্টে উইনার থাকবে ঘড়ির পরে, তাদের জন্য থাকবে এয়ারপোর্টস প্রো একদম ফ্রি, 5 জনের জন্য একদম ফ্রি। তারপর যারা 10 জন থাকবে তাদের জন্য থাকবে রিস্ট ওয়াচ একদম ফ্রি, যেরকম সবাইকে আগে কলিং স্মার্ট ওয়াচ দিয়েছি তারপরে এই অফার দিলাম। আর জোর গলায় বলতে পারি পশ্চিমবাংলায় এই অফারগুলো এখন পর্যন্ত কেউ দেয়নি, কেউ দেয়নি। কালী পূজায় মানে এত ভালো রেসপন্স পেয়েছি বলে বোঝাতে পারবো না, সে তো ভিডিওতেই বোঝা যাচ্ছে যে এত ভিউয়ার এত কমেন্ট, বুঝেই যাচ্ছে যে কত ভালো রেসপন্স পেয়েছি এই কদিনের মধ্যে। তার মধ্যে এত স্টক, আমি শুধু একটা কথা বলবো, গুনবেন শুধু সেটগুলো, সেটগুলো গুনবেন, কটা সেট দেখিয়েছি ফোন, কটা দেখালাম আমি পুরো ভিডিওতে, এরকম কিছু না যে হ্যাঁ যে এডিট করে একদিকে স্টক দেখালাম আবার একদিকে দেখালাম ওই স্টক আবার ঘুরে ফিরে একদিকে দেখালাম, এরকম কিচ্ছু নাই, রাখা জায়গা নেই দোকানে, কোনো কোনায় বাকি নেই যে ফোন নাই। এইবার আমরা স্টার্ট করবো এইদিকে, এইদিকে আমাদের ভিভোর স্টক আছে, ভিভোর ওপর স্টক কিন্তু আরও আছে, ওটা লাস্টের দিকে দেখাবো, কেন ওটা বাইরের দিকে রেখেছি তো দোকানে রাখার জায়গা নেই, বাইরের দিকে রেখেছি, ওটা লাস্টে আবার দেখাচ্ছি, ওপর ভিভোর স্টক আরও আছে। এইবার স্টার্ট করবো S1 Pro দিয়ে, S1 Pro আজকে আমার কাছে এখানে দুটোই আছে, আরও আছে কিন্তু লাগাইনি, যেহেতু S1 Pro সবসময় আমার কাছে ডিমান্ডিং মডেল, যেরকম ওপো F17 এরকম S1 Pro মোটামুটি 10500 থেকে স্টার্ট থাকবে, S1 Pro 10500 থেকে, 10000 থেকে স্টার্ট, অনেক সময় কন্ডিশনটা একটু লো থাকে 10000 টাকা হয়ে যায়, 11500 মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে S1 Pro 8 GB 128 GB। তারপরে U10 4 GB 64 GB 5500 টাকা, ভিভোর U10, ভিভোর কিন্তু 8-9 নিচে সেট কিন্তু অ্যাভেলেবল হয় না, কিন্তু এবার আমি চেষ্টা করছি 10 নিচে যতটা অ্যাভেলেবল করাতে পারি, 10 নিচে হয় না ভিভো সেট, ভিভো ওপো, তাও আমি চেষ্টা করছি এবার দিতে পারি যেহেতু আপনাকে। U10 6000 টাকা, ভিভো U10 6000 টাকা, ভিভো Y11, ভিভো Y11 মাত্র 6000 টাকা, ভিভো Y11 মাত্র 6000 টাকা, ভিভো Y15 7000 টাকা, ভিভো Y15 7000 টাকা মাত্র, কন্ডিশনটা দেখো 7000 টাকা কন্ডিশন, সেটটা কন্ডিশনটা দেখো, মুখ দেখা যাবে আয়না, এরকম কন্ডিশন। হ্যাঁ এবার সবকটা ফোন এরকম হবে না, কম দামে বাজেটে সেখানে একটা ব্যাপার আছে, একটু হালকা দাগ হতে পারে, এটাতে হালকা দাগ আছে, কভারের দাগ আছে, কভার লাগালে ওটা হবে, সবাই জানে এটা, কভার লাগালে ফোনের পিছনে দাগ হবে, যেটা গ্লাস প্যানেল থাকবে সেখানে কভারের দাগ হবে। Y17 মাত্র, আমিও খেয়াল নেই এত কম দাম, Y17
এটা হতে পারে পশ্চিমবাংলা আজ অবধি সব থেকে বড় অফার থাকবে, কেন এটা আমারও জানা ছিল না এত কমে এই প্রোডাক্টটা উঠে আসছে। 128 জিবির ফোন 5000 টাকায়, 128 জিবির ফোন 5000 টাকা, আমারও জানা ছিল কেন এত স্টক ঢুকেছে তো কারেন্ট, মানে আমারও খেয়াল নেই যে এই প্রাইসে এই প্রোডাক্ট ঢুকেছে, 128 জিবির প্রোডাক্ট। আর কি বলবো, এটা কভারে একটু দাগ বেশি আছে, যতই দাগ হোক না কেন ঠিক আছে, কিন্তু 128 জিবির ভিভোর প্রোডাক্ট মাত্র 5000 টাকা, পুরো পশ্চিম বাংলার চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস প্লাস ফাটাফাটি প্রাইস, কি এই প্রাইসে কেউ দিতে পারে না, চ্যালেঞ্জ দিয়ে বললাম। ভিভো Y17 5000mAh ব্যাটারি দিয়ে 128 জিবির ফোন, 4 জিবি 128 জিবি মাত্র 5000 টাকা। Y17 আর একটা আছে, এটা বিশাল ব্যাপার, এটা তো র্যাপিংও করা আছে, এটা পিছনে সেরকম কভারে দাগও নাই, তুলেই দিলাম র্যাপিংটাকে, 5500 টাকা, 5500 টাকায় 4 জিবি 128 জিবি, মানে দুটো সেট রয়েছে Y17। বন্ধুরা আমি জানি মাত্র 2 পিস আছে, যে আগে আসবে সে আগে পাবে, আর সবাই জানে 2 থেকে 3 দিনের মধ্যে যা রেসপন্স পাই ভিডিওতে, আমি যা ভালোবাসা পাই আপনাদের, মানে আমার স্টক মোটামুটি চেঞ্জ হয়ে যায়, স্টক শেষ হয় না, স্টক সবসময় ঢুকছে। যারা আমার পুরনো ভিউয়ার, যারা পুরনো কাস্টমার, তারা জানে আমার ওয়ের হাউস আছে, ওয়ের হাউসে সবসময় 54 টাইপ কোয়ালিটি চেক হয় ফোনগুলো, তারপরে কিন্তু ওটা বেচার জন্য এখানে আনা হয়, তারপর 5 দিন চেকিং ওয়ারেন্টি, ডিসপ্লে টাচ বাদ দিয়ে যে কোনো ফোন নেবেন 5 দিনের চেকিং ওয়ারেন্টি থাকে, আর 5 দিনের মধ্যে যদি কোনো টেকনিক্যাল ফল্ট থাকে ফোনের মধ্যে আপনাকে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে। এটা না যে সকালে আসুন বিকালে আসুন, দাদা নাই ভাই নাই এ নাই কাকা নাই এখন ক্যাশ নাই টাকা নাই, মানে ওইসব কোনো নাটক নাই। আপনি দোকান খোলার আগে যদি এসে দাঁড়িয়ে থাকেন, আমি বলি নাও করে থাকি, তাও আপনাকে ফোনটা যদি টেকনিক্যাল ফল্ট থাকে আপনাকে চেঞ্জ করে কিন্তু দেওয়া হবে, সাথে সাথে দেওয়া হবে, বনি না করে থাকি তাই আপনাকে আগে চেঞ্জ করে দেবো, কোনো আমাকে প্রবলেম দেখাতে হবে। কিন্তু দাদা 5 দিনের মধ্যে এই ফোনে যে চেকিং ওয়ারেন্টি দিচ্ছে কিসের জন্য, চেক করার জন্য, এবার 5 দিনের মধ্যে আমাকে দেখাতে তো হবে দাদা এই প্রবলেম আছে এর মধ্যে, আপনি প্রবলেমটা শো করুন, ডিসপ্লে টাচ বাদ দিয়ে আমি সাথে সাথে ফোনটা আপনাকে চেঞ্জ করে দেবো। আমার দোকানে আমি না থাকলেও ভাই থাকবে, স্টাফ থাকবে, যে থাকবে সবাইকে বলা আছে সাথে সাথে, কেন কাস্টমার আপনি আমার এখান থেকে কেনার আগে অবধি কাস্টমার ছিলেন, যখন অবধি আপনি কিনেননি কিনতে এসেছেন, কিন্তু কেনার পরে আপনি আমার কাস্টমার না, এবার আপনি ব্যারাকপুর জাংশনের ফ্যামিলি মেম্বার, এই জন্য আপনাদের সাথে কাস্টমার সাথে যেরকম আমরা রেসপন্স দিই, কেনার পর আপনি যখন নেক্সট টাইম আসবেন সার্ভিসের জন্য আরও ভালো রেসপন্স পাবেন আমাদের কাছে, কারণ তখন আপনি আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন। তো 5000 টাকা, 5500 টাকায় Y17, Y30 6128, এটা দামটা লেখা নাই, এটা মনে হয় সবে ভিডিও হওয়ার আগে এসেছে তাই জন্য এটা প্রাইসটা ট্যাগ নেই, এটা প্রাইসটা আমি যে ফোন করবেন আমি বলে দেবো কীরকম কী দাম আছে। Y30 31, সরি ওটা Y31 ছিল, এটা Y31 10200 টাকায় 128 জিবি ফোন, 6 জিবি 128 জিবি ভিভোর ফোন 10200 টাকায় মাত্র, ওই Y13টাও এরকমই থাকবে, 10000 থাকতে পারে বা 10500 এর ভিতরে থাকবে, এর বেশি বাড়তে থাকবে 200-300 টাকা কম বা বেশি। Y51A আমার কাছে দুটো রয়েছে এখানে, আরও একটা দুটো মনে হয় ওয়ার হাউসে আছে চেকিংয়ে, 8128 আর 6128, 11000 টাকা আর 12000 টাকা, 11000 টাকা আর 12000 টাকা, না সরি 11000 টাকা, 11500 টাকা, 11000 আর 11500 টাকা। Y51A ভেরিয়েন্টের জন্য 500 টাকা তফাত আছে, 6 জিবিটা যেটা আছে 11000 টাকা আর 8 জিবিটা যেটা আছে 11500 টাকা। তারপরে Y20A 20 সিরিজ তো প্রচুর সেট আছে আজকে আমার কাছে ভিউর, Y20A 6500 টাকা মাত্র, Y20A 6500 টাকা, Y20i 7500 টাকা, Y20i 7500 টাকা। আগের ভিডিওটা আগেবার অনেকটাই বড় হয়ে গেছিলো, তো এবার চেষ্টা করছি যত ছোট করতে পারি ভিডিও, কিন্তু একটা বাজে স্বভাব আছে আমার কথা বলা, সেই কথা কন্টিনিউ কিন্তু মাঝখানে বলেই ফেলছি যতই না চাই না কেন। Y20G এখনও র্যাপিং করা আছে, এটাতেও র্যাপিংটা আর তুললাম না এখানে, 8500 টাকা মাত্র, Y20G 8500 টাকা মাত্র। Y20G 128 জিবি, 6 জিবি 128 জিবি Y20G 9500 টাকা মাত্র, এটাও চ্যালেঞ্জিং প্রাইস, Y20G 9500 টাকায় 6 জিবি 128 জিবি। Y20G আর একটা 8000 টাকা, 64 জিবি Y20G 64 জিবি 8000 টাকা। আচ্ছা কেউ যদি হাতের ছাপ দেখছেন, এটা হাতের দাগ, কিন্তু কেউ যদি ভাবে কি এটা তাড়াহুড়া করেছি, তো খুব এত প্রোডাক্ট এত ফোন ফাটাফাটি কন্ডিশন, একদম একদম
মানে হাতে দাগ থেকে গেছে, কেন মাল গুছাচ্ছি মুচ্ছি আবার নোংরা হচ্ছে। ওয়াই 20G 2021 2021 ভার্জন, ওয়াই 20G 2021 ভার্জন 8700 টাকা, 8700 টাকা মাত্র। ওয়াই 21T, ওয়াই 21T 10500 টাকা মাত্র। ওয়াই 21T 10500 টাকা, বিশাল ঠান্ডা লেগে গেছে। তার মধ্যে ওয়েদারটা এরকম হয়ে রয়েছে যে এসি বন্ধ করে দিলে গরম লাগে, এসি চালিয়ে দিলে ঠান্ডা লাগে, ওয়েদারটা যে হয়ে রয়েছে। ওয়াই 21T, ওয়াই 21T আর একটা 10000 টাকা। ওয়াই 21T তার মানে দুটো আছে এখানে, একটা 10500 টাকা, একটা 10000 টাকা। ওয়াই 20, ওয়াই 21T ভিভো 10500 ও 10000। ওয়াই 21 সিরিজ, ওয়াই 21 সিরিজ খুব ডিমান্ডিং মডেল, 7900 টাকা। ওয়াই 21 সিরিজ 7900 টাকা মাত্র। আর এইদিকে ওয়াই 30, ওয়াই 30 4GB 128GB, কন্ডিশনটা দেখাবো, কভার একটু দাগ আছে সাইডে, প্যানেলের সাইডে। ওয়াই 30 4128 8500 টাকা মাত্র, 8500 টাকা 128GB ভিভোর ফোন। ওয়াই 53S 12700 টাকা, 8GB 128GB। ওয়াই 53S 12700 টাকা, কন্ডিশনটা দেখো, শুধু এখানে হালকা কভারের লাইনিং হালকা পড়েছে, বাকি পুরো একদম ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা নেই। ওয়াই 33S আমার কাছে এখানে আজকে তিনটে আছে, আর ওয়াই 33S চারটে আরও রয়েছে। ওয়াই 33S এখানে তিনটে আছে আরও চারটে আছে, টোটাল 7 পিস আছে। স্টার্টিং প্রাইস থেকে বলবো শেষ প্রাইস অবধি দেখিয়ে দিচ্ছি, তাও আমি দুটো কালার হয়, কন্ডিশনটা দেখো, সামনে ফোনটা কিন্তু কোনো দাগ নেই, ওটা হাতের আঙুলের ছাপ লেগেছে দেখান তোলার সময় লাগানোর সময়। 11500 টাকা দিয়ে স্টার্ট, 8GB 128GB 11800 টাকা দিয়ে স্টার্ট, 12900 টাকার মধ্যে শেষ করে দেবো। 11500 টাকার থেকে স্টার্ট, 12900 টাকার মধ্যে ওয়াই 33S আমার কাছে পেয়ে যাবেন। 7 পিস প্রোডাক্ট আছে আমার কাছে, দুটো কালার হয়, দুটো কালারই অ্যাভেলেবল আছে, আরও চলে আসবে। 7 পিস তো এখন ইনস্ট্যান্ট রয়েছে, আরও কিন্তু ভিডিও আপলোড হওয়া পর্যন্ত চলে আসবে, ইউজ স্টক পাবেন আমার কাছে। স্টক ভিডিও দেখে চেষ্টা করেছি কাউকে খালি হাতে যেতে দিইনি এখন পর্যন্ত। হ্যাঁ, কারোর যদি পছন্দ হয়েছে হাই রেঞ্জে, বাজেট হচ্ছে না, উনি বলেছে আমি কালকে বা পরশু দিন আসবো, সেটা হতে পারে, কিন্তু কাউকে খালি হাতে যেতে দেবো না। এই সমস্যাটা অন্তত আমার দোকানে হয় না যে কাস্টমারকে আসার পরে আমার দোকান থেকে খালি হাতে যেতে হয়। ওয়াই 73 মাত্র 12500 টাকা, ওয়াই 73 মাত্র 12500 টাকা। এটা ওয়াই 73 কালকে আরও দুটো আসার, একটা আসার কথা আছে, একটা দুটো, ওটা 13000 টাকার মধ্যে হয়ে যাবে, 12500 13000। ওয়াই 75, ওয়াই 75 এটা 4G আছে আর একটা 5G আছে, দুটোই 4G আছে মনে হয়, একটা 5G আছে একটা 4G। ওয়াই 75 16000 টাকা, কয়েকদিনের ফোন, এক মাস সামথিং কিছু দিনের হবে। ওয়াই 75 16000 টাকা, আর ওয়াই 75 5G এটা একটু বেশি পুরনো আছে, কিন্তু এটার দাম ওটার থেকে কম, 15700 টাকা মাত্র। 5G ফোনের দাম 4G ফোনের থেকে কম, 4G 16000 টাকা, যেহেতু কয়েকদিন, আর এটা একটু বেশি দিনের আছে কিন্তু ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। ব্যারাকপুর জাংশন মানে ফাটাফাটি, কমেন্টে তো ভরে গেছে আপনারা, কমেন্টে তো ব্যারাকপুর জাংশন মানে ফাটাফাটি লিখে একদম মানে কাঁপিয়ে দিয়েছেন যা কমেন্ট হয়েছে আগেবার। এবার একদম লেটেস্ট মডেল ভিভোর কয়েকটা রয়েছে, ওয়াই 15S 7700 টাকা মাত্র ভিভোর ফোন, কয়েকদিনের ইন ওয়ারেন্টি সেট। ওয়াই 15S 7700 টাকা, ওয়াই 15C 7900 টাকা, কয়েকদিনের ফোন মাত্র, ইন ওয়ারেন্টি সেট। ওয়াই 15C 7900 টাকা, ওয়াই 15C 7000 টাকা, একটা 7900 টাকা, কন্ডিশনে দেখুন নতুন একদম ফাটাফাটি কন্ডিশন, 7900 7000। ভিভো এদিকে কমপ্লিট হলো, একটা ওপো রেনো 4 প্রো আছে, এটা প্রাইসটা এখানে নাই, কার্ভ ডিসপ্লে, কিন্তু হ্যাঁ চেষ্টা করবো কার্ভ ডিসপ্লে, এর থেকে সস্তা ফোন পশ্চিমবাংলা কেউ দিতে পারবে না আমি যেই প্রাইস দেবো, এটা প্রাইসটা আমার ঠিক জানা নেই, আজকে বিকালবেলায় আসছে আমাকে ফোন করবেন আমি প্রাইসটা বলে দেবো। আর আমার তো সবসময় বলাই আছে কি ফোন নাম্বার সবসময় দুটো নোট করবেন, আর রিকোয়েস্ট আপনাদের কাছ থেকে, আপনারা সবাই আমার রিকোয়েস্ট আগেবার রেখেছেন, সকাল 11টার আগে প্লিজ ফোন করবেন না,
আর রাত 9টার পরে ফোন করবে না, কারণ খুব ব্যস্ত থাকি। এই যে রাত 12টার সময় আমরা ভিডিও শ্যুট করছি, প্রায় 12টা সাড়ে 12টা বেজে গেছে, ভিডিও শ্যুট করছি। কালকে এই ভিডিও আপনার কাছে যাবে। আজকে 1 তারিখ, এই যে 11:45 বাজে, টাইমটা দেখো, 1 তারিখ 11:45 বাজে, 2 তারিখে ভিডিও আপনার কাছে যাবে। এত মানে আপনাদের জন্য আমরা চেষ্টা করি দোকানদারি করে সারাদিন এই প্রোডাক্টগুলো গুছিয়ে। আবার এই প্রোডাক্ট কিন্তু এই রাত্রিবেলায় উপরে সাজিয়ে দিয়ে তারপরে বাড়ি যেতে হবে, মানে বাড়ি যেতে যেতে মোটামুটি 3টে বাজবে আজকে, এটা কনফার্ম, রাত 3টে থেকে 4টে বাজবে। তো একটু কমেন্ট করবেন যে ভিডিওটা কীরকম লাগলো, খুবই ভালো লাগে। আর আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পার্সোনালি আমি রিড করি, পার্সোনালি পড়ি, আর রিপ্লাই দিতে পারি না, কিছু মনে করবেন না, সব কটা কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, এই জন্য কোনোটাই দিই না। আপনাদের 10 জনকে দেবো রিপ্লাই, আর 10 জন বলবে দাদা আমাদের কি রিপ্লাই দিচ্ছেন না, খুব ভাব হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার না। আপনার প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি, একটা কমেন্ট আমি বাদ দিই না, ডেলি সকালবেলা উঠে বিছনার মধ্যে আগে আমি কমেন্টগুলো পড়ি সারা রাত্রের মধ্যে, আর রাত্রিবেলা গিয়ে আবার সারা দিনের মধ্যে কীরকম কী কী কমেন্ট হয়েছে। আর কোনো কমেন্ট আমাদের এখানে যদি আপনি নেগেটিভ কমেন্ট করেন, যদি আমার কাছে বিহেভিয়ার খারাপ পেয়েছেন ব্যবহার বা প্রোডাক্ট খারাপ পেয়েছেন, সেই কমেন্টগুলো করবেন, সেটা আমরা ডিলিটও করি না, জোর গলায় বলি আমরা কোনো রকম কমেন্ট ডিলিট করি না ভিডিও থেকে। X60 দারুণ কন্ডিশনে, আর ওটা তো হলো। এবার আমরা চলে আসবো একটু আইফোনের দিকে, না নিচের দিকে একটু প্রোডাক্ট আছে, এটা শ্যুট করা ইজি হবে এখান থেকে, করা যাবে তো? তাহলে আমি এই দিকে নিচে বসে একটু দেখাচ্ছি, কেউ কিছু মনে করবেন না, রাখার জায়গা নেই, কী করা যাবে, আবার তো বাইরেও আছে। রেডমি 10 প্রাইম ইন ওয়ারেন্টি সেট আছে 10,200 টাকা, ইন ওয়ারেন্টি সেট আছে 10,200 টাকা। দাঁড়াও আমি কন্ডিশনটা দেখাই, কন্ডিশনটা দেখো, 10,200 টাকা, 128 জিবি কিন্তু, 6/128, 10,200 টাকা। রেডমি 11 প্রাইম 5G 12,300 টাকা, রেডমি 11 প্রাইম 5G 12,300 টাকা, ফাটাফাটি কন্ডিশন। রেডমি নোট 11T 5G, 5G ফোন 12,000 টাকায়, 12,000 টাকায় 5G ফোন ইন ওয়ারেন্টি সেট, রেডমি নোট 11T 5G মাত্র 12,000 টাকায় 5G ফোন। আর কত সস্তা দেব, নোট 10 প্রো কয়েকদিন সেট 12,500 টাকা, কন্ডিশনটা দেখো। আর একটা নোট 10 প্রো আছে দেখিয়ে দিই, দুটোই কিন্তু ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, দুটো কালারই নোট 10 প্রো, একটা হচ্ছে 12,500 টাকা, একটা 13,400 টাকা, 12,500, 13,400 নোট 10 প্রো। আর একটা আছে 12,600 টাকা, ফাটাফাটি কন্ডিশন। ওপো রেনো 2Z কন্ডিশনটা দেখাচ্ছে, এতদিন আগের মডেল কিন্তু এত ডিমান্ডিং মডেল, পপ আপ সেলফি ক্যামেরা মডেল, রেনো 2Z 256 জিবি কিন্তু। এটা প্রাইসটাও আমার জানা নেই, এটা ভিডিওতে বলে দেবো, দোকানে আসলে আমি বলে দেবো, যেহেতু সিঙ্গেল 1 PC আছে আমার কাছে, আর সবথেকে আগে কিন্তু আমার মনে হয় এটা সেল হবে ভিডিওতে ছাড়ার পরে, কেন এত ডিমান্ডিং, যারা আগে ইউজ করেছে তারা জানে যে এই ফোনটা আর একটা নিয়ে নিই লাভই হবে, যে এত ভালো ফটো তোলে এটা। রেনো 2Z-এর রেটটা আমার জানা নেই ঠিক এই মুহূর্তে, যেহেতু বিকালবেলায় আজকে এসেছে। স্যামসাংয়ের ট্যাব এ মাত্র 4,500 টাকা, এ ওয়ান কন্ডিশন, এটা সামনে গ্লাস আছে, গ্লাসটা শুধু ক্র্যাক হয়েছে, সেটা আমি তুলে দেবো, কোনো কিচ্ছু নেই, সামনে গ্লাস প্রোডাক্টটা লাগানো আছে, এই যে বুঝে যাচ্ছে প্রোডাক্টটা লাগানো আছে, এখান থেকে প্রোডাক্টটা ক্র্যাক হয়ে গেছে, 4,500 টাকা মাত্র ট্যাব এ। গ্যালাক্সি ট্যাব এ লাইট, এটাও প্রাইস আমার জানা নেই, 7-8-এর মধ্যে হবে ঠিক, ঠিক কনফার্ম জানা নেই আমার, এটা এটা আমি ফোন করলে আমাকে বলে দেবো আমি, এরপর আমি ফটাফট শেষ করবো, কেন নিচে বসে নাকটাও একটু বেশি টানতে হচ্ছে। এই নিন একদম জলের দামে রেডমি 7 3,700 টাকা মাত্র, রেডমি 7 3,700 টাকা, 7 প্রো 6,700 টাকা, রেডমি নোট 7 প্রো 6,700 টাকা মাত্র, রেডমি নোট 7 প্রো 7,000 টাকা। রেডমি নোট 7 প্রো আমার কাছে আমি বলে দিই মোটামুটি 7-8 পিস প্রোডাক্ট আছে রেডমি নোট 7 প্রো, মোটামুটি ওই 6,700, 6,500, 7,000 দিয়ে স্টার্ট করে 8,000 টাকার মধ্যে কমপ্লিট করে দেবো, খুব ডিমান্ডিং মডেল, 8,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। নোট 7S 48 মেগাপিক্সেল ক্যামেরা আছে,
5,800 টাকা মাত্র। আমি কন্ডিশনটা একবার মুছে দেখাচ্ছি, এত ফাটাফাটি কন্ডিশন। 5,700 টাকায়, সরি 5,700, 5,300 টাকা মাত্র, মাত্র 5,300 টাকা। আর কত অফার দেব, বাম্পার অফার। পুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, ছট পুজো চলে গেছে, জগদ্ধাত্রী পুজো আর একদিন দুদিন বাকি আছে। এটা মডেলটা কি আছে, Redmi 9 Prime, এটাও প্রাইস নাই, এখানে ট্যাগ করা নাই, তার মানে এটাও বিকালবেলা এসেছে। এটা আমি ফোনে বলে দেবো, 128 GB প্রোডাক্ট আছে। এইবার একটা সেট দেখাই, Redmi Note 10 Pro Max, Redmi Note 10 Pro Max, জলের দামে। ৮,700 টাকা, আর একটা 9,500 টাকা। 8,700, 9,500, একটা 64 GB আছে আর একটা 128 GB আছে, 128 GB, 64 GB। 8,700 টাকা যেটা আছে, Redmi Note 9 Pro Max, আমি চ্যালেঞ্জ দিতে পারি এই প্রাইসে, Redmi Note 9 Pro Max এই প্রাইসে 8,700 আর 9,500 টাকায় পুরো পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না, এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি। 8,700 আর 9,500, 8,700 64 GB, 9,500 128 GB। Redmi 9 Power 7,800 টাকা, Redmi 9 Power 7,800 টাকা, 64 GB আছে, আর Redmi 9 Power 9,500 টাকা, 128 GB আছে। দুটোই ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশনে তো কোনো কথাই হবে না। Redmi 8 দুটোই 6,000, না একটা 6,500, একটা 7,000 টাকা। Redmi 8 4 GB 64 GB, একটা 6,500 টাকা, একটা 7,000 টাকা। একটাতে একটু কভারে দাগ আছে, তাই জন্য 500 টাকা প্রাইস ড্রপ আছে ওটার। স্ক্র্যাচ না, ও কভারে দাগ আছে, কভার লাগালে দাগ হবেই, গ্লাস প্যানেলে দাগ হতেই হবে। Redmi Note 9 একটা ব্যাক প্যানেলটা অতিরিক্ত গ্লেস পুরো চলে গেছে, মানে কোনো গ্লেসই নেই, গ্লেস বলতে গেলে চলে গেছে পুরো এই কালারটার জন্য, মাত্র 6,500 টাকা। আর এরই 128 GB ফাটাফাটি কন্ডিশন, 9,800 টাকা। এটাতে কিন্তু পুরো কভারে দাগ আছে, স্ক্র্যাচেসও আছে এটাতে চারোদিকে, মানে এটা কভার ছাড়াই ইউজ করা হয়েছে, তাই জন্য এটা 9,500 টাকা কমে তুলেছি, কমে দিল 6,500 টাকা। আর 128 GB ব্ল্যাকটা আছে, সুপারমিন্ট কন্ডিশন, ফাটাফাটি 9,800 টাকা Redmi Note 9। আর একটা Redmi Note 9 আছে, এটাতে হালকা কভারে দাগ আছে, 8,800 টাকা, 8,800 টাকা। Redmi 9 6,700 টাকা ফাটাফাটি কন্ডিশন, মানে 10,000 টাকার মধ্যে তো আছে। আমি নিজে জানতাম না যে এত সেট আমার কাছে কালেকশন রয়েছে, ভেঙে গেছে, দাঁড়াও এখনো কমপ্লিট হয়নি নিচে। আমিও হাঁপিয়ে গেছি আজকে, কন্টিনিউ একটানা ভিডিও করছি তো। Note 10S 8,500 দিয়ে স্টার্ট করে, 8,500 টাকাটা 64 GB আছে আগে বলে দিই, তারপরে 10,000 টাকা দিয়ে 11,000 টাকার মধ্যে 128 GB, 10,000 থেকে 11,000 টাকার মধ্যে 128 GB, আর 8,500 থেকে 9,000 টাকার মধ্যে 64 GB। Note 10X খুবই ডিমান্ডিং মডেল আছে রেডমির। Note 8 Pro 7-8 পিস রয়েছে আমার কাছে, সব রকম কালার রয়েছে, 128 GB। Note 8 Pro চ্যালেঞ্জিং প্রাইসে দেবো আমি, 10,000 থেকে 11,000 টাকার মধ্যে 128 GB ফোন, 10,000 থেকে 11,000 টাকার মধ্যে 128 GB ফোন, Note 8 Pro গেমিং ফোন আছে, খুবই ভালো ফোন, নিজে আমিও ইউজ করি এই মডেল একটা। Redmi Note 11 মাত্র 10,000 টাকা, Redmi Note 11 মাত্র 10,000 টাকা। Redmi Note 11 আর একটা আছে, আগেরটা যেটা আছে দেখা দেখিয়ে দিই ভালো করে, এটাতে কভারে দেখুন দাগ আছে রেসিস, তাই জন্য 10,000 টাকা। আর এটা ফাটাফাটি কন্ডিশন আছে, যেটা ব্যারাকপুর জাংশন বলে, 10,800 টাকা, 10,000 টাকা, 10,800 টাকা এই কন্ডিশনের জন্য 800 টাকা ড্রপ আছে একটার। এটা তো আবার Redmi Note 8 Pro চলে আসছে, 10,000 থেকে 11,000 মধ্যে। OnePlus 60 আর OnePlus 6 দুটোই আছে, কন্ডিশনটা দেখুন। আর সিক্সের মধ্যে একটা কন্ডিশন আছে যেটা বলে দিই, কেন আমরা লুকিয়ে কোনো কাজ করি না, 60 একদম সুপারমিন্ট কন্ডিশনে আছে, ঠিক আছে। আর 6 যেটা আছে, এখানে একটু বার্নিং হয়েছে ক্যামেরার পাশে প্যানেলটা,
প্যানেলটা চেঞ্জ করা যায় 2-300 টাকা দিয়ে, কিন্তু আমরা করি না, যেহেতু আমরা খোলা সেট বেচি না, কোনো রিপেয়ারেবল সেট বেচি না, ডিসপ্লে চেঞ্জ বেচি না কোনো রকমভাবে, কোনো ব্যাটারি চেঞ্জ সেট বেচি না। ওরকম সেট থাকলে আমরা বাইরেই, যদি কি এক্সচেঞ্জে হয় আমরা বাইরে বাইরে ওটা পাঠিয়ে দিই, অন্য ভেন্ডারদেরকে দিই, আমাদের দোকান থেকে সেল করা হয়। যেটা এটা শুধু প্যানেলটা হালকা বার্নিং টাইপের হয়েছে, কালারটা গেম খেলা হিট, কিন্তু সেট একবারও খোলা হয়নি। এটা আপনি একটা র্যাপিং করে নেবেন 50-60 টাকা দিয়ে, এটাও দেখা যাবে না। K20 Pro পপ আপ সেলফি ক্যামেরা 8256, K20 Pro 8256, এটা খুব ডিমান্ডিং মডেল পপ আপ ক্যামেরার সাথে। K20 Pro গেমিং ফোন আছে, এটাও কিন্তু প্রাইস এখানে নাই, 8GB 256GB আছে। আমাকে ফোন করবেন, আমি প্রাইসটা বলে দেবো, যেহেতু কালকে ভিডিও আপলোড হওয়ার পর্যন্ত আমি প্রাইসটা জানতেই পারবো কী রেটে আসছে। এটাও বিকালবেলায় বিয়ের হাউস থেকে আসছে ভিডিও শ্যুট হওয়ার আগে। নোটটাও 256GB আছে, এটাও বিকালবেলায় এসেছে, এটা ফোন করলে আমি কালকে সকালে বলে দেবো প্রাইসটা, যে 12GB 256GB নোট, শুধু নোট। M3 Poco M3 জলের দামে গেমিং ফোন 6GB 64GB জলের দামে 6500 টাকা 7000 টাকা। পোকোর গেমিং ফোন 5000 না 6000 mAh ব্যাটারি আছে, 6500 টাকা আর একটা 7000 টাকা, ফাটাফাটি কন্ডিশন, কোনো কথা হবে না কন্ডিশন নিয়ে। গেমিং ফোন 6500 টাকায় দিয়ে দিলাম, যেখানে 10000-12000 টাকা নিচে গেমিং ফোনই আসতো না, সেখানে 6500 টাকায় গেমিং ফোন, 7000 টাকায় গেমিং ফোন। C25Y 7800 টাকা মাত্র, এটা মনে হয় ইন ওয়ারেন্টি সেট আছে, ওয়ারেন্টিতে আছে, 7800 টাকা। পোকো এক্স থ্রি গেমিং ফোন 128GB ফোন আছে, মাত্র 11500 টাকা দিয়ে দেবো, মাত্র 11500 টাকা দিয়ে দেবো। তাহলে অ্যান্ড্রয়েড এইদিকে একটু শেষ হলো, এবার আমি উপরের দিকে আইফোন আছে, আইফোন ধরবো, তারপরে আবার বাইরে ওপো ভিভো আছে কিছু স্টক, তারপর ওটা দেখাবো। আর তার আগে আমি দেখিয়ে দিই আমার মোবাইলটা, কই নাথিং আমার কাছে ওপেন বক্স ক্যাটাগরি আছে, প্লাস সিল প্যাকও আছে। নাথিং আপনাকে দিয়ে দেবো মাত্র, এর যে অরিজিনাল চার্জার 2200 টাকা প্রাইস, সেই চার্জার দিয়ে আপনাকে 23000 টাকা দিয়ে দেবো। আর আপনি যদি চার্জার না নেন আরও 1000 মাইনাস করে দেবো, 22000 টাকা দিয়ে দেবো। আর চার্জারের সাথে যদি নেবেন আপনি, 2200 টাকা চার্জারের দাম আছে নাথিংয়ের অরিজিনাল চার্জার, সাথে নিলে এটা 23000 টাকা দিয়ে দেবো নাথিং আপনাকে ওপেন বক্স ক্যাটাগরি। তারপরে ওয়ান প্লাস টেন প্রো কয়েকদিনের সেট আছে, একদম ওপেন বক্স কন্ডিশনের সেট, এরকম মাত্র 45000 টাকা, 45000। আগে ওর 46000 টাকায় দিয়েছিলাম, এবার 45000 টাকা। তবে জাওমি MI 12 Pro 5G ফোনটা আছে, এটাও প্রাইসটা জানা নেই, বিকালবেলায় আসছে ভিডিও শ্যুট হওয়ার আগে। আর এইদিকে আমি দেখাতে বলবো ওয়াচ, এয়ারপডস প্রো, সব কিন্তু গিফটের জন্য, সব গিফটের। এবার আমি চলে আসছি আইফোনের দিকে, তাহলে এবার আইফোন শুরু করা যাক। আইফোন হয়ে গেছে, তারপরে তো আবার রয়েছে বাইরে এখানে ওপো ভিভো স্যামসাংয়ের প্রোডাক্ট, মানে রাখার জায়গা নেই আজকে এই অবস্থা, দোকানে কোন জায়গায় রাখবো ফোন, ভিতরে হাঁটা চলার জায়গা নেই, বাইরে রাখার জায়গা নেই, এরকম অবস্থা হয়ে গেছে। এইবার 6S আইফোনের মধ্যে আমাদের কাছে ওপেন বক্স ক্যাটাগরি 6S, ওপেন বক্স ক্যাটাগরি, সরি এটা 6S না, এটা 6S, ওপেন বক্স ক্যাটাগরি 7। কালার দেখো শুধু কত রকম কালার, ওপেন বক্স ক্যাটাগরি, এই যে রানিকা যারা নতুন ভিডিও দেখছে তাদের জন্য দেখাবো ওপেন বক্স ক্যাটাগরি মানেটা কি। একদম শুধু সিল কাট হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, ওটা মুছে দিই, কন্ডিশনটা দেখো, একটা দাগ স্ট্রেচ থাকবে না, ওপেন বক্স ক্যাটাগরি। আর ওপেন বক্স ক্যাটাগরিতে আমাদের যেটা অফার আগেও ছিল সেই অফারটা আমরা এখনও চালিয়ে যাচ্ছি। ওপেন বক্স ক্যাটাগরির সাথে আমরা 20 ওয়াটের ফাস্ট চার্জার, 20 ওয়াটের ফাস্ট কেবিল দেবো। ওপেন বক্স ক্যাটাগরি আপনি যে কোনো সেট নেবেন, যে কোনো মডেল অ্যাপেলের মধ্যে, অনলি ফর আইফোন 20 ওয়াটের ফাস্ট চার্জার, 20 ওয়াটের ফাস্ট কেবিল দেবো। একটু বলে দিচ্ছি, হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর মিনি মার্কেট, শপ নাম্বার A13, আমার শপের নাম হচ্ছে ব্যারাকপুর জংশন, আমার নাম রাজ, আপনারা সবাই জানেন তাও একবার বললাম। আর যারা যারা বনগা শিয়ালদা লাইন থেকে আসছে, বা যারা লালগোলা রানাঘাট মালদা হাজারদুয়ারি এই দিক থেকে আসছেন,
দুই দিক থেকে আপনি যেদিক থেকে আসছেন আপনি এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্মে নেমেই বাইরে জাস্ট বেরোবেন, বেরিয়ে দেখবেন বাঁ হাতে গাছতলায়, বড় গাছতলায় অটো স্ট্যান্ড আছে, ওই অটো স্ট্যান্ডের সামনে আসবেন, মাথাটা তুলে দেখবেন সামনেই আমার দোকানে বোর্ড লাগানো আছে, বড় করে গেটের উপরে বড় করে বোর্ড আছে, বোর্ডের উপরে লেখা রয়েছে ব্যারাকপুর জাংশন সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান শপ নাম্বার A13 রাজদার দোকান, বোর্ডে লেখা রয়েছে। আপনি বোর্ড থেকে ইন করবেন, ইন করার কাউকে জিজ্ঞেস করবেন রাজদার মোবাইল দোকান কোথায়, আপনাকে যে কোনো লোক দিয়ে দেবে, মানে স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র 10টা পা হেঁটে আমার দোকানে আপনি আসতে পারবেন। আর কোনো অসুবিধা থাকলে আমাকে ফোন করবেন, আর ফোন নাম্বার সবসময় দুটোই নোট করবেন, একটা আমার নাম্বার আছে একটা ছোটো ভাই নাম্বার আছে, কোনো কারণে যদি একটা ফোনে আমরা ফোন রিসিভ করতে পারছি না, গাড়ি চালাচ্ছি খাওয়া দাওয়া করছি যে কোনো একটা কারণে, আপনি আরেকটা নম্বরে কল করবেন, ওখানে আপনার ফোন রিসিভ করা হবে। ইন কেস দুটো নম্বরই ফোন রিসিভ হচ্ছে না, আপনাদের রিসিভ করা হচ্ছে না, তার মানে আপনার একটু বুঝতে হবে যে অবশ্যই দোকানে ভিড় আছে, কাস্টমারের প্রচুর ভিড় আছে, যেটা যারা আগে এসেছেন তারা জানে যে আমার দোকানে কীরকম ভিড় হয়, মানে দোকান খুলতে না দেরি, দোকান খোলার আগে থেকে কিন্তু কাস্টমার দূরে দূর থেকে আমার দোকানে এসে থাকে, যে ভালোবাসাটা আপনি দিন আমাকে। সেই সময় আমরা ঠিক 10 থেকে 15-20 মিনিট পর, আধ ঘন্টা পর যখনই ফ্রি হব আমরা আপনাদেরকে সেই সময় আবার রিটার্ন কল ব্যাক করবো, আর 100% কলিং ফ্যাসিলিটি, যেটা আমি আগে ভিডিওতে বলেছি, তার আগে ভিডিওতে বলেছি, আর যারা আমাকে ফোন করেছেন বা আমার দোকানে এসেছেন তারা জানে যে 100% কলিং ফ্যাসিলিটি আমার দোকানে অ্যাভেলেবল আছে, মানে সকাল 11টার থেকে রাত 9টার মধ্যে আপনাকে কল করতে হবে, 11টার আগে কল করবেন না, 10টা অবধি ঘুমাতে থাকি আর 9টার পরে আরও কাজে ব্যস্ত হয়ে যাই, 11টার থেকে 9টার মধ্যে কল করবেন, আপনার কলটা 100% রেসপন্স দেওয়া হবে এখান থেকে। আর একটা কথা যেটা প্রোডাক্ট নিয়ে বলছিলাম, পশ্চিমবাংলায় আজকে যে স্টকটা আমি আমার দোকানে দেখিয়েছি, যা স্টকটা আছে মানে দোকানের চারোদিকে চারো কোনা কোনো কোনা বাকি নেই যেখানে কিছু রাখবো, মানে দোকানের ভিতরে পর্যন্ত আমাকে নিচে টাইলসে ফোন লাগাতে হয়েছে, দোকানে বাইরে একটু দেখো, দোকানে বাইরে আমাকে বাইরে রাখতে হয়েছে ফোনটা, মানে স্টকটা কীরকম স্টক নিয়ে আসছি, কীরকম প্রোডাক্ট নিয়ে আসছি আর কতটা স্টক, মানে আপনি শুধু মডেল গুনবেন যে কটা ফোন আছে, একটু গুনে দেখাতে হবে, গুনে পুরো ভিডিওতে যে আমাকে সঠিক বলতে পারবে যে কটা ফোন আমি দেখিয়েছি টোটাল, বক্সের ভিতরে হোক বক্সের বাইরে হোক, তার জন্য আর একটা সারপ্রাইজ গিফট থাকবে, একদম কমেন্ট করতে হবে। আইফোনে অ্যাপেলেরই কিছু দিয়ে দেবো, সমস্যা নেই, আইফোন তো দিতে পারবো না, একটু বেশি হয়ে গেল ছোটো মোটো দোকানদার ব্যারাকপুরে, কিন্তু যে সঠিক আমাকে ফোন গুনে দেখাবে যে ভিডিওতে তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, কমেন্টে লিখতে হবে দাদা এই কটা ফোন আপনি দেখিয়েছেন যেটা সঠিক থাকবে তার জন্য একটা অ্যাপেলেরই কোনো যে কোনো একটা জিনিস, অ্যাপল ফোন না কিন্তু অ্যাপেলের যে কোনো একটা কলিং স্মার্ট ওয়াচ হতে পারে, ফার্স্ট কপি যেটা মাস্টার কপি এয়ারবাড হতে পারে, মাস্টার কপি এই ওয়াচ হতে পারে, তার জন্য একদম আলাদা করে আমার তরফ থেকে একদম সঠিক থাকবে, আমি ওই কমেন্টে রিপ্লাইও দেবো, ওই কমেন্টে একদম ফ্রি আমার তরফ থেকে পাবে এখানে। আর যা স্টক আছে একটু কমেন্ট করবেন যে এরকম স্টক এর আগেও আপনি কোথায় দেখেছেন কিনা, এত স্টক এত মডেল এত প্রোডাক্ট প্লাস এরকম স্টক কিন্তু ওয়ার হাউসে রেডি হচ্ছে আপনাদের জন্য, মানে ভিডিও ছাড়া যে দু তিন দিনের মধ্যে আমি বলি স্টক শেষ না, স্টক চেঞ্জ, সেম মডেল দেখা গেলো এই টুয়েলভটা আছে আমার কাছে, এখন আমার কাছে 3-4 পিস টুয়েলভ আছে, ফার্স্ট দিনেই সেল হয়ে যাবে, 3-4 ঘন্টার মধ্যে ভিডিও ছাড়ার পরে এটা সেল হয়ে যাবে, কিন্তু টুয়েলভ তো তারপরে আমার কাছে ঢুকবে, আবার মডেল সেম থাকবে প্রোডাক্ট চেঞ্জ হয়ে যাবে, যে কোনো মডেল আইফোন বলুন অ্যান্ড্রয়েড দেখা গেলো C2 আমার কাছে সেল হয়ে গেছে ফার্স্ট দিনে, সেকেন্ড দিন আবার কিন্তু এই ব্যবস্থা করা হবে যে C2টা আবার অ্যাভেলেবল করা হবে, প্রোডাক্ট চেঞ্জ হতে পারে মডেল চেঞ্জ হবে না, স্টক সবসময় আমার দোকানে পাবেন, আপনাকে খালি হাতে যেতেই দেবো না, আমার দোকান থেকে যে আপনাকে খালি হাতে যেতে হবে এটা হবেই না, মানে যদি ফোনও যদি না কিনা হয় তাও কিছু না কিছু একটা গিফট দিয়ে আপনাকে পাঠাবো, এর থেকে বড় অফার আর কী দেবো বলুন। কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট অবশ্যই করবেন যে কীরকম লাগলো ভিডিওটা দেখে, স্টক যে কোনো জিনিস যা ইচ্ছা হবে একটু কমেন্ট করবেন, কেন আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ি রাত্রিবেলা বাড়ি গিয়ে, তো এবার দেরি না করে স্টার্ট করা হোক আবার ভিডিওটা। যে চার্জার যেরকম আমি একটু আগে বললাম, চার্জার আর কেবিল ওপেন বক্স ক্যাটাগরির সাথে একদম ফ্রি, প্লাস আর একটা অফার যেটা আগেবার দিয়েছিলাম সেই অফারটা আবার কন্টিনিউ রাখছি, কেন এই অফার পশ্চিমবাংলায় লাস্ট ভিডিওতে আমি ফার্স্ট টাইম দিয়েছি, এর আগে কলিং স্মার্ট ওয়াচ দিয়েছি আজকে 1 বছর আগের থেকে, সেটাও কিন্তু পশ্চিমবাংলায় ফার্স্ট আমি দিয়েছি, তারপর কেউ দিয়েছে ওটা আলাদা ব্যাপার, ফার্স্ট আমি দিয়েছি, আর এই অফারটাও এয়ারপডস প্রো এটাও কিন্তু ফার্স্ট আমি দিয়েছি, যে কোনো আইফোন আপনি আমার দোকান থেকে পারচেস করবেন, যে কোনো আইফোন নেক্সট ভিডিও আসা পর্যন্ত, নেক্সট ভিডিও যখনই আপলোড হবে এই ভিডিওর পরে যেটা, যে কোনো আইফোন আপনি আমার এখান থেকে পারচেস করবেন আপনি আমার কাছ থেকে এয়ারপডস প্রো একদম ফ্রি পাবেন, যেটা মার্কেট ভ্যালু যেটা আছে বাইরে 7,000-8,000 টাকা দিয়ে, মানে ওরিজিনাল দাম 27,000 টাকা, এটা মাস্টার কপি
ফার্স্ট কপি দাম মোটামুটি ওই 3,500 টাকা আছে, এটা মাস্টার কপি আছে 100% জেনুইন মাস্টার কপি, 7,000 থেকে 8,000 টাকা দাম, একদম ফ্রি আপনাকে ফোনের সাথে দেওয়া হবে, আইফোনের সাথে। চেষ্টা করব নেক্সট ভিডিওতে এর থেকে বেশি কিছু আপনাকে দিতে পারি, অবশ্যই কিন্তু তার জন্য কমেন্ট করতে হবে, কমেন্ট আপনি যেরকম করবেন সেরকমই আমি কিন্তু আপনাকে অ্যাভেলেবল করাবো প্রোডাক্টটা। এবার আজকে যেরকম 6S আমাদের কাছে ওপেন বক্স ক্যাটাগরি, 7 রয়েছে, 8 চলে এসেছে আমার কাছে ওপেন বক্স ক্যাটাগরি, 7 এখানে রয়েছে, অনেকগুলো কালার আছে 7-এর, ব্ল্যাক, সিলভার, গোল্ড, রোজ গোল্ড, সব কটা কালার 7-এ আমার কাছে অ্যাভেলেবল আছে। 6S-এর মধ্যে মোটামুটি গোল্ড, রোজ গোল্ড সব কটা কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখুন কন্ডিশনটা দেখুন, ওপেন বক্স মানে এটা কি, একদম ব্র্যান্ড নিউ। তারপরে 7 হয়ে গেল, তারপরে 7+, 7+ রয়েছে, এই যে কন্ডিশনটা ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ব্যারাকপুর জংশন মানে হচ্ছে ফাটাফাটি কন্ডিশন। তারপরে আমার কাছে চলে এসেছে এইবার 8+ চলে এসেছে, ফোনটা একটু ঘামের দাগ আছে, জামাটা ঘেমে গেছে না, ফাটাফাটি কন্ডিশন আইফোন। আশা করি ব্যারাকপুরের মধ্যে যেই প্রোডাক্ট যেই কন্ডিশনে আমি দিই কেউ দিতে পারে না। এবার আপনি কমেন্ট করে আমাকে জানাবেন কি এই কথাটা কি আমি ঠিক বলছি না ভুল বলছি, অবশ্যই কিন্তু জানাবেন, যদি ভুলও বলে থাকি কমেন্ট কিন্তু ডিলিট করা হবে না। তারপরে আমার কাছে চলে আসছে XS, সব অ্যাভেলেবল আছে ওপেন বক্স ক্যাটাগরি, ইউজডও আছে XS-এর মধ্যে ইউজ প্রোডাক্টও আছে ওপেন বক্সও আছে। তারপরে এটা যেরকম ইউজড আছে, এই এক্সটা ইউজ আছে, এই XR-টা ইউজ আছে, এখানে যে কটা XR আছে এগুলো ইউজড আছে, এটা ইউজ কন্ডিশন, ইউজের দাম ইউজের মতন থাকবে। এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, আর আইফোনে তো মডেল সেমই আছে, কন্ডিশনের উপরে প্রাইস আপ ডাউন হয়। আজকে আমি এটা প্রাইস বলে দেবো আপনাকে, আপনি কালকে আসবেন সেমি কালার দেখা গেলো ওটা সেল হয়ে গেছে, আবার আমার কাছে দুটো ঢুকেছে, প্রাইস কিন্তু আপ ডাউন হয়ে যাবে। তার আইফোন এই জন্য এখানে প্রাইসটা এখন আর বলি না, কেন আগে খুব সমস্যা হয়, প্রথম প্রথম যখন আইফোনে প্রাইস বলতাম, আইফোনে তো 4-6টা তো মডেলই আছে, শুধু প্রোডাক্ট চেঞ্জ হয়, মডেল তো সেমই মডেল, যেরকম এই 12 আমি বললাম 4টে আছে আমার কাছে, এবার 4টে যদি সেল হয়ে যায় তারপর কী হবে, আবার নেক্সট 4টে আসবে, এই 4টের দাম বলেছি কাস্টমার এসে বলে দাদা আপনি তো এই দাম বলেছিলেন এখন এই দামটা কেন, 500 কম বা 500 বেশি, তো কন্ডিশনের উপরে টোটালটাই, ব্যাটারি হেলথ, বয়েস, কন্ডিশন টোটালটাই এটাতে ম্যাটার করে। হ্যাঁ, আর একটা জিনিস, অ্যাপল আমার কাছ থেকে আপনি নিশ্চিন্ত হয়ে নিতে পারেন, কোনোরকম ডিসপ্লে চেঞ্জ, কোনোরকম রিপেয়ারিং প্রোডাক্ট আমি সেল করি না আমার দোকান থেকে। XR-এর কালারটা দেখুন, শুধু কালারগুলো দেখুন, এইগুলো হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরি, মাঝখানে এটা অ্যাভেলেবল ছিল না, শেষ হয়ে গেছিলো, অনেকজন মানে বারবার আমাকে কমেন্ট করছে দাদা পাচ্ছি না দোকানে আসছে, মানে আমাকে ইউজ প্রোডাক্ট দিতে হয়েছে তাদেরকে, যেরকম এই ইউজ প্রোডাক্ট, ওরা ওপেন বক্স নিতে আসছিলো ওপেন বক্স পাইনি, লাস্টে ইউজ প্রোডাক্ট নিয়ে গেছে। তো এইবার আমি তাদের জন্য বলবো আপনারা আসুন, আপনাদের জন্য ওপেন বক্স ক্যাটাগরি XR চলে এসছে, মানে XR ভর্তি আছে এখানে, অ্যাভেলেবল XR, কাস্টমার 101টা 102টা, মানে এটা হবে না যে XR শেষ হয়ে গেছে, আমার কাছে আবার 400 পিসের লট এসেছে। এর আগে একবার 400 পিসে XR আসছিলো, তারপরে 200-250 এরকম আসছিলো, এবার আবার আমি 400 পিসের লট নিয়েছি, 400 পিস XR আমার কাছে ওপেন বক্স ক্যাটাগরি আছে। তারপর 6S+ সুপারম্যান কন্ডিশন, 6S+ এত ডিমান্ড ছিল আমি লাস্ট ভিডিওতে অ্যাভেলেবল করেছি, তার আগে কিন্তু করতে পারিনি, এইবারও কিন্তু 6S+ আমার কাছে অ্যাভেলেবল আছে। এবার আমরা যাবো একটু বাইরের দিকে, এইদিকে 11, যেরকম 11 আছে এখানে, 11 আমার কাছে এখন, এই দুটো চারটে 11 আমার কাছে এই মুহূর্তে রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বলবো, যেটা আগের ভিডিওতে বলেছিলাম, 11, 12, 13 এই তিনটে কিন্তু মার্কেটে প্রচুর ক্রাইসিস, আপনার কাছ থেকে কোনো লুকানো নেই, কোনো বোঝানো নেই, মিথ্যা কথা বলা নেই, এত ক্রাইসিস পাবেন, এটা নাকি পাবেন না, কিন্তু আগের মতন ইউজ স্টক নাই যে 30 পিস 40 পিস থাকবে, কাস্টমার আসবে পরের দিনও পাবে, দুদিন পরে পাবে, 3 দিন পরে, এবার যে আগে আসবে সে আগে পাবে, তারপরে কিন্তু আবার অ্যাভেলেবল হবে, সেরকম যেরকম কোয়ান্টিটি অ্যাভেলেবল হবে সেরকম আপনি পাবেন, কিন্তু আগের মতন 11, 12, 13 মোটামুটি এই মাসটা নভেম্বর মাসটা একটু ক্রাইসিস হয়ে যাবে। আমাকে যখনই আপনার 11, 12, 13 কেনার ইচ্ছা থাকে যদি, আগে আমাকে কল করে জিজ্ঞেস করবেন কি দাদা অ্যাভেলেবল আছে রাজদা দোকানে 11, 12 বা 13 সিরিজের কোনো মডেল আছে কি না, আমি আপনাকে ফোনেই বলে দেবো কি দাদা নাই, যদি না থাকে আমি ফোনে বলে দেবো যে কোনো সিরিজ নাই, 11-এ কোন সিরিজ আছে কোন সিরিজ নাই, 12-এ কী আছে নাই বা 13-এ কী আছে নাই, টোটালটাই আমি ফোনের মধ্যে আপনাকে বলে দেবো, তাহলে কোনো লুকানো থাকবে, আপনাকে কষ্ট করে দূরের থেকে আসতে লাগবে না। সেই সময় আপনাকে যেমন 12 আমার কাছে রয়েছে, এখনও 3-4 পিস 12 রয়েছে আমার কাছে, ফাটাফাটি কন্ডিশন,
কন্ডিশনটা দেখো, গজব কন্ডিশন। 12 মিনি ব্ল্যাক কালার, ফাটাফাটি কন্ডিশন। 14 একদম ওপেন বক্স ক্যাটাগরি, জাস্ট ওপেন বক্স। আমি হালকা করে কাগজ তুলবো, বেশি তুলবো না, কেন যে কিনবে সে কাগজটা পুরো তুলবে। 14 আমার কাছে অ্যাভেলেবল রয়েছে, 14 প্লাস অ্যাভেলেবল রয়েছে। 14 আপনি যে কটা চাইবেন, 14 প্লাস আপনি যে কটা চাইবেন, 14 প্রো, 14 প্রো ম্যাক্স, এই চারটে মডেলই আমার কাছে 14 সিরিজে পুরোটাই অ্যাভেলেবল আছে। মানে 11, 12, 13 শুধু ক্রাইসিস, 11 এর নিচে XR, X, XS, 7, 7 প্লাস, 8, 8 প্লাস, 6, 6S, 6S প্লাস, ও সরি 6 না, 6 বেশি না, UPI কাজ করে না, 6S মানে আইফোনের যেই মডেল থেকে UPI কাজ করে সেই মডেল থেকে কিন্তু আমি প্রোডাক্ট সেল করি। এইবার এখানে নিচে চলে আসি, কেউ খারাপ নেবেন না আজকে, যেহেতু এখানে বসেই দেখাই, কেন রাখার জায়গা নেই বলে আজকের এটা এই কন্ডিশন আছে, তাই জন্য আমি পাশ দিয়ে শুরু করি। আগে ভিভো দিয়ে শুরু করি, ভিভো V21 13,000 টাকা, ভিভো V21 13,000 টাকা। একটু অন্ধকার পাবেন বন্ধুরা ভিডিওতে, কেন এখানে নিচে আছে তো আলোটা ঠিক পড়ছে না। V20 11,500 থেকে 13,000 টাকার মধ্যে আমার কাছে অ্যাভেলেবল আছে, 11,500 থেকে 13,000 মধ্যে। আর V20 জন্য আপনাকে খুব তাড়াতাড়ি আসতে হবে, কেন V20 আমার কাছে শুধু দুটোই পিস আছে, ঠিক আছে, আর ওয়েয়ারহাউসেও নেই, আর খুব ডিমান্ডিং মডেল V20টা 11,500 থেকে 12,500 টাকার মধ্যে। V20 SE 15,500 টাকা, একটু ধুলো পড়ে গেছে উপরে ছিল, 15,500 টাকা। V21 মাত্র 16,000 টাকা, ফাটাফাটি কন্ডিশনের। V21 E 15,500 টাকা মাত্র, 8GB 128GB। V20 SE 14,000 টাকা, ফাটাফাটি কন্ডিশন। V20 আর একটা রয়েছে এখানে, 12,000 টাকা। V20 SE আর একটা রয়েছে, 12,000 টাকা মাত্র, খাবারে দাগ আছে, একটু বেশি দাগ আছে, মাত্র 12,000 টাকা। V21 15,500 টাকা, হোয়াইট কালার স্পেশাল এডিশন, হোয়াইট কালার কিন্তু পাওয়া যায় না, V21 ব্ল্যাক পাওয়া যায়, আর ওরা পাওয়া যায়। আপনি 100 লোকের হাতে V20 দেখবেন, একটার হাতে হতে পারে হোয়াইট কালার দেখবেন, আমার কাছে হোয়াইট কালার অ্যাভেলেবল আছে V20, ও 15,500 টাকা মাত্র। V21 E 15,500 টাকা, V21 E আর একটা আছে, 15,500 টাকা এটাও। V23 আমার কাছে অনেকগুলো রয়েছে, এখানে একটা ব্ল্যাক আছে, তারপরে V23 এখানে একটা আছে, V23 আরও রয়েছে আমার কাছে, প্রায় 4-5 পিস আছে। V23 আপনি যেটা কালার চেঞ্জিং আছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে মিলিয়ে মোটামুটি 20,000 টাকা দিয়ে স্টার্ট আছে, 22,000 টাকার মধ্যে কমপ্লিট করে দেবো, 22,000 বা 22,500, 20,000 টাকা দিয়ে স্টার্ট আছে V23। তারপরে চলে আসছি আমরা, এটাও V23, V23 Pro 24,200 টাকা দিয়ে স্টার্ট করে 25,200 টাকার মধ্যে, 8GB 128GB 24,200 থেকে 25,500 বা 25,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কার্ভ ডিসপ্লে ফোন, খুব ডিমান্ডিং মডেল, দুটোই গোল্ডেন কালার আছে, কালার চেঞ্জিং ফোন, ইন্ডিয়ার ফার্স্ট কালার চেঞ্জিং ফোন। এই যে V23 আর একটা চলে এসছে এখানে, V23 E এটাতে প্রাইস নেই, এটা বিকালবেলায় আসছে ওয়্যার হাউস থেকে স্টকটা, এটাও কালার চেঞ্জিং ফোন। V23 E বেশি দাম হবে না, এটা এটা আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। V25 দুটো সেম কালার, একটা ওপেন বক্স ক্যাটাগরি আর একটা 10 বা 15-17 দিনের ইউজড আছে, একটা ওপেন বক্স যেটাতে এখনও সিম লাগানো হয়নি, আর একটা যেটা আছে 15-17 দিনের ইউজড আছে, একটা 21,500, একটা 22,500। চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি V25, চ্যালেঞ্জিং প্রাইস। কালারটা একটু কাছে থেকে দেখো, সেই কালার করেছে ফাটাফাটি, মানে কন্ডিশন তো আমার কাছে ফাটাফাটি আছে, কোম্পানি কালারটাও ফাটাফাটি তৈরি করেছে, মানে দেখার মতন কালার কোম্পানি বানিয়েছে। রেনো ফাইভ প্রো কার্ভ ডিসপ্লে সেট আছে, 19,000 টাকা দাম। আর একটা আসছে কালকে, সেটা 18,000 টাকা, যেটা ওয়েয়ার হাউসে আছে, টেস্টিংয়ে গেছে, চেকিংয়ে, কোয়ালিটি চেকে, সেটা 18,000 টাকা দাম পড়বে রেনো 5 প্রো। এটাও কন্ডিশন দেখাতে বলো, কার্ভ ডিসপ্লে ফোন, কন্ডিশনটা একটু দেখো কাছে দেখি, একদম পুরো মিরর কন্ডিশন, ফাটাফাটি কন্ডিশন, কোনো কথা হবে না। রেনো 6 মাত্র 17,800 টাকা, ইন ওয়ারেন্টি, এটা ওয়ারেন্টি সানি, এটা ওয়ারেন্টি আছে, রেনো 6 দুদিন হয়েছে মাত্র, ওয়ারেন্টি শেষ হয়েছে রেনো 6 মাত্র দুদিন, 31 তারিখে ওয়ারেন্টি, মানে একদিন হয়েছে, কালকে ওয়ারেন্টি শেষ হয়েছে এটার, 17,800 টাকা। তারপরে আমরা চলে আসছি রেনো 6 প্রো, তিনটে রয়েছে, তিনটে সেম কালার আছে আমার কাছে,
তিনটে রয়েছে, তিনটে সেম কালার আছে। মোটামুটি আপনারা 24,500 থেকে 26,500 টাকার মধ্যে রেনো 6 প্রো 12 GB 256 GB কার্ভ ডিসপ্লে, আমি শুধু কন্ডিশনটা দেখাতে দেখাচ্ছি সামনের থেকে কন্ডিশনটা আছে। কার্ভ ডিসপ্লে ফোন 24,500 থেকে 26,500 টাকার মধ্যে কমপ্লিট। রেনো 7 প্রো, রেনো 7 প্রো আজকে যে প্রাইসে আমি দেবো মানে চ্যালেঞ্জিং প্রাইস। এটাতে কিন্তু একটা ব্যাপার আছে যেটা বলে দিই আগে, হার্ড কেস কভার লাগানো হয়েছিল কাস্টমারের, বেজেলের মধ্যে রিংয়ের মধ্যে হালকা হালকা দাগ হয়েছে এটা। আর এটা আপনার 12 GB 256 GB চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, শুধু হালকা দাগ হয়েছে বেজেলের মধ্যে, তাই জন্য আমি কমে তুলেছি, আমি কমেই সেল করে দেবো, মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা। রেনো 7 প্রো, রেনো 7 19,500 টাকা এক পিসি আছে। এর আগে আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম 18,000 থেকে 20,000 টাকার মধ্যে, এবার প্রোডাক্টটা কম আছে, সিঙ্গেল পিস আছে 19,500 টাকা, না দুটো আছে, সরি মাই মিস্টেক, রেনো 7 দুটো আছে, একটা 18,500 টাকা একটা 19,500 টাকা, ব্ল্যাকটা 19,500 টাকা আর ওরালোটা 18,500 টাকা। এরপরে আমরা চলে আসি স্যামসাংয়ে, এখান থেকে শুরু করি, স্যামসাং A02, A02 প্রাইস নাই, দুটো আছে, দুটোই ইন ওয়ারেন্টি সেট আছে মনে হয়, যতটা সম্ভব দুটো কালার দুটোই আমার কাছে রয়েছে। এটা প্রাইস লেখা নেই, তার মানে এটা বিকালবেলায় বিয়ের হাউস থেকে আসে আমাকে ফোন করলে আমি প্রাইসটা বলে দেবো, মোটামুটি তো সবই প্রাইস বলে দিয়েছি। A03 কোর, এটাও কিন্তু বিয়ের হাউস থেকে আসছে, এই দুটো কিন্তু একদম ধাতু সেট, দুটোই ওয়ারেন্টিতে আছে, দুটো সেটই ওয়ারেন্টিতে আছে আর 10-এর ভিতরেই থাকবে আশা করি, এইগুলো এইগুলো সব 10-এর ভিতরেই থাকবে, ইন ওয়ারেন্টি সেট আছে কিন্তু আর 10-এর ভিতরেই থাকবে। গ্যালাক্সি A23 মাত্র 12,000 টাকা, গ্যালাক্সি A23 12,000 টাকা, এটা ওই 11 থেকে 12 মধ্যেই থাকে। A52S 5G, এখানে কিন্তু স্যামসাংয়ের যে কটা সেট আছে বন্ধুরা আমি আগেই বলি, এইগুলো সব কটাই বেশিরভাগ আমি নিজে বিয়ার হাউস থেকে বিকালবেলা নিয়ে আসছি, এই জন্য স্যামসাংয়ের একটু দামটা আমার জানা নেই, সেটা যেহেতু এখনও লিস্টটা চেক করা হয়নি যে কোনটা কোন রেটে উঠেছে, এই জন্য এখানে দামটা বলতে পারছি না, যেরকম সব কটাই দাম বলেছি এই কটাও দাম বলতে পারতাম, কিন্তু যেহেতু নাই মানে সরি নাই বলেছি, যেহেতু বিকালবেলায় ভিডিও শ্যুট করার আগে আমি নিয়ে আসছি, যেটা যেটা চেক হয়ে গেছিলো স্টক, তো আমি এত দেখাতে পারতাম এখানে মানে রাস্তার মধ্যে ঢেলে দেখাতে পারতাম, কিন্তু এখনও কোয়ালিটি চেক হয়নি, আবার টেনে নিয়ে আসতে হবে বাড়ির থেকে, আবার টেনে নিয়ে যেতে হবে কালকে, এই জন্য এইগুলো আনিনি। A52S 5G আমার কাছে অ্যাভেলেবল, বন্ধুরা অনেকজন কমেন্ট করছিলো স্যামসাংয়ে এই মডেলগুলো লাগবে, তোমাদের ডিমান্ডে কিন্তু এই মডেলগুলো এনেছি, স্যামসাং কিন্তু আমি খুব এক রাখতাম না, আমার আগে যে কটা ভিডিও গেছে স্যামসাং কিন্তু চলে না, তাও আমি কিন্তু স্যামসাং তোমাদের জন্য এনেছি। A52S 5G এটা রয়েছে, দুটোই A52S 5G আছে। F22, স্যামসাং F22, গ্যালাক্সি S22 আলট্রা, কয়েকদিনের সেট, কন্ডিশনটা একটু কাছে থেকে দেখা দেবো, ফাটাফাটি কন্ডিশন, S22 প্লাস, ফাটাফাটি কন্ডিশন আর ফাটাফাটি দামেও দেবো, আমাকে ফোন করবেন কালকে আমি আমি বলে দেবো আপনাকে। A53 5G মাত্র 2 মাসের সেট, মাত্র 2 মাসের সেট, এর প্রাইসটাও জানা নেই, এর হাউস থেকে আনা হয়েছে। গ্যালাক্সি S21 FE, খুব ফোনে এটার জন্য অনেক ফোন এসেছে আমার কাছে, গ্যালাক্সি S21 FE 5G, এটা মাত্র 25 দিনের ফোন আর মানে ফাটাফাটি প্রাইসে দেবো, আপনারা ফোন করবেন প্রাইসটা বলে দেবো, এটা কিন্তু সারপ্রাইজ থাকলো, এটা প্রাইস আমার জানা আছে কিন্তু আমি প্রাইস বলবো না, এটার জন্য কিন্তু ফোন করতে পারে। এই ফোন কিন্তু এক পিসি আছে, S21 FE 5G একটাই আছে, মাত্র 25 দিনের ফোন, ব্ল্যাক কালার, সুপার মিন্ট কন্ডিশন মানে ফাটাফাটি কন্ডিশন, সুপার মিন্ট মানে ফাটাফাটি কন্ডিশন, এটা কিন্তু আমি জানি যে আগে আসবে সেই আগে পাবে, এটা কিন্তু মনে হয় না একদিনের বেশি কালকে এটা থাকতে পারবে সেটটা। তাহলে আজকে এখানে কমপ্লিট হলো বন্ধুরা, এবার আমি ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করি, যেহেতু অনেকক্ষণের ভিডিও হয়ে গেছে আপনারা অনেকক্ষণ ধরে দেখছেন, ঠিক আছে ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করি। যা স্টক আমি আজকে আপনাদেরকে দেখাইছি, যে স্টকগুলো আপনাকে দেখানো হয়েছে, আপনারা অন্তত একবার কমেন্ট করবেন কি ভিডিওটা কীরকম লাগলো আর স্টকটা কীরকম লেগেছে আপনাদের, কেন এত কষ্ট করে আমি এত কষ্ট করলাম, দুটো ছোটো ভাই এত কষ্ট করেছে, ভিডিও শ্যুট করছে ভাই আমার, তারও একটু খুব চাপ হয়েছে, রাত বাজে কটা এখন দেখুন, রাত বাজে এখন 12:25, 35,
কাতলা দুটো হয়ে গেছে, দু তারিখ হয়ে গেছে, মানে আজকে দু তারিখে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। দু তারিখ হয়ে গেছে, এবারে বাইরে একটু দেখা যাবো, সব গুছানো হচ্ছে, ভাইগুলো গুছাচ্ছে তাড়াতাড়ি করে, কারণ এইগুলো গুছাতে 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 এখনও তিনটে চারটে বেজে যাবে, কেন এসব কমপ্লিট করে রেডি করে সকালবেলা দোকান খোলার সাথে সাথে আমার দোকানে ভিড় লেগে যায় খোলার আগেই। তো আমি একটাই জিনিস আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, একটু কমেন্ট করবেন ভিডিওটা কীরকম লাগলো আর প্রোডাক্ট স্টক কীরকম স্টক নিয়ে আসছি আমি। পশ্চিমবাংলায় আশা করি আজ পর্যন্ত এত স্টক কোনো দোকানে আজ অব্দি কেউ দেখাতে পারেনি, যা স্টক আমি আজকে দেখিয়ে দিয়েছি এখানে, আইফোন বলো অ্যান্ড্রয়েড বলো যা বলো না এখনও কিন্তু অনেক স্টক ওখানে খোলা হয়নি, উপরে রাখা আছে, ভিতরে রাখা আছে, এখানে লাগানোর জায়গা নেই, কোথায় লাগাবো একটু। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর একবার আর ফোন নাম্বারটা লাস্টের দিকে বলে দিই, অ্যাড্রেসটা তো জানাই আছে, স্টার্টিং আর লাস্টে অ্যাড্রেস দেওয়া থাকবে ডাইরেকশনের সাথে, নাম্বারটা আরেকবার বলে দিই। আর নাম্বারটা কিন্তু সবসময় দুটো নোট করবেন, 8013-724242, 9875-685646। তো অফার চালু আছে, অফার রানিং আছে, লেট করে দিলে কিন্তু অফার শেষ হয়ে যাবে আর কিন্তু পাবেন না, তখন আমারকে দোষ দেবেন না, ঠিক আছে। কমেন্ট করুন, কমেন্টের উপরে প্রাইস আছে, আজকে 25 জনকে প্রাইস দিয়েছি, নেক্সট ভিডিওতে 16 জন প্রাইস পাবেন। তো প্রাইসের মধ্যে কিন্তু ধামাকা অফার রেখেছি, পশ্চিমবাংলায় এত বড় অফারও আজ অব্দি কেউ দেয়নি, যে অফারগুলো আমি দিচ্ছি সেই অফারগুলো কিন্তু কেউ দেয়নি। তো আপনাদের কাছে এটাই চাইবো, একটু কমেন্ট করবেন, আমার চ্যানেলটা কিন্তু ভিডিও দেখার অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।